Good evening and welcome to this virtual discussion on Olympic related matters organized by the Athletic Coaches Association of Bengal. Swapanda has as usual outdone himself and we have a host of excellent and famous speakers and achievers to speak to us today. I have been asked to inaugurate this event and I think I will go back in history and give you some idea as to how this world sporting event really started. The first Olympics were rooted in mythology and religion, whereas the modern event is an entirely secular affair. The original Greek version of the games were literally a religious exercise, a display of religious devotion and worship. Performances and competitions were dedicated to various gods, and prizes had a spiritual bent to them. Olive crowns were made from leaves taken from the sacred trees, and the winners were revered as having been touched by God. Sacrifices, hymns, and religious processions were all a major part of the early games, and the name of the event itself is taken from Mount Olympus, the house of the gods, ruled by Zeus, who was a god worshipped by attendees and competitors at the games. Whereas the modern games take place in a different country each year, the ancient Olympics always occurred at the same place, Olympia, located in the Peloponnese Peninsula. Before the beginning of each Olympics, ambassadors would be sent from Olympia, Delphi, Isthmia, and Nemea all across the known Greek world. Their job was to announce and enforce a sacred truce, which was to cover Greece for the duration of the games. While not every conflict was ended, any which was likely to hinder the games had to come to an end. The truce was, of course, sometimes broken, and the punishment would be exclusion from the games. The ancient Olympics didn't find its limits with the games themselves. The event was far bigger than that. Today, sports are everything, but the Greeks expanded the Olympics to include a whole host of other forms of excitement. Aside from the sacrifices and the religious processions, there were artistic events aimed at showcasing new writers, painters, and sculptors. The end of the ancient games was often spectacular. According to the History Channel, the fifth day of the games would end in a massive victory banquet. A procession would take place to the Temple of Zeus, where each winner would be given the wreath of olive branches and the crowd would shower them with flowers. After this, the athletes and attendees would feast, drink, and revel into the night. The next morning, everybody would return to the city-states where they came from. 4 years later, just like today, they'd all reconvene to do it all over again. The coronavirus delayed the 2020 Games, which I hope will finally be held without any difficulty this year. I now request Dr. Piramal Devnath, our working president, to give his welcome address. Dr. Devnath. Prachin Olympic at Tajnik Olympic. প্রাচীন অলিম্পিক কবে কিভাবে কিসের প্রেরণায় শুরু হয়েছিল কেউ ঠিক করে বলতে পারে না, বিভিন্ন রকমের কথা আছে। তবে ইতিহাস সাক্ষ্য দেয় যে খ্রিস্টপূর্ব 776 অব্দে আমাদের প্রথম এই অলিম্পিক শুরু হয়, সেটাকেই আমরা প্রথম অলিম্পিক হিসাবে আমরা মেনে নিই। তারপরে 1896-তে আমাদের আধুনিক অলিম্পিক। যে কথাটা এখানে আপনাদের সামনে আমি উল্লেখ করতে চাই যে প্রাচীন অলিম্পিক শুরুর আগে বলেছি যে কেন, কিভাবে এবং কিসের প্রেরণায় শুরু হয়েছিল সেই সম্পর্কে অনেক মত রয়েছে। তথাপি লোকমুখ থেকে যেটা জানা যায় যে তখন গ্রীসে ছিল ছোট ছোট নগর রাষ্ট্র। এই নগর রাষ্ট্রগুলোর মধ্যে প্রায়শই বিবাদ বিসংবাদ, যুদ্ধ বিগ্রহ সামাজিক কারণে রাজনৈতিক কারণে লেগেই থাকতো, অশান্তি বিরাজ করত এবং জীবন দুর্বিষহ হয়ে পড়েছিল। এই দুর্বিষহ জীবন থেকে মুক্তি পাওয়ার উপায় খুঁজছিলেন তখনকার মানুষরা, চিন্তা নায়করা।
এবং তখন দেখা গেছে বা শোনা যায় যেটা সেটা যে একজন ডেলফির সাধক সন্ন্যাসী তিনি একটা দেশব্যাপী ক্রীড়া প্রতিযোগিতার উদ্ভাবন করেছিলেন যার উদ্দেশ্য ছিল যে এই যে দেশ হিংসা যুদ্ধ বিগ্রহ এবং অশান্তি বিরাজ করছিল সেটাকে নিরসন করতে হবে এখানে সবাই আসবে অংশগ্রহণ করবে সবাই স্বাধীনভাবে অংশগ্রহণ করবে সবাইকে সম্মানিত করা হবে তাদের মধ্যে যে হিংসা দেশ মারামারি এগুলো সমস্ত বন্ধ হয়ে যাবে এই উদ্দেশ্যে সেই সন্ন্যাসী শুরু করেছিলেন ক্রীড়া আসর যেটা অলিম্পিক হিসাবে পরিচিত হয়েছিল আবার কেউ কেউ বলেন যে হেরাক্লস নামে একজন ধুরন্ধর রাষ্ট্রনীতিবিদ তিনি এই প্রতিযোগিতার প্রবর্তক হিসেবে ছিলেন সে যাই হোক মূল কথাটা এখান থেকে যেটা আমি তুলে আনতে চাই সেটা হলো এই যুদ্ধ বিগ্রহ শান্তি স্থাপন সংহতি স্থাপন এবং বিবাদ বিসংবাদ এটাকে দূর করার জন্য শুরু হয়েছিল অলিম্পিক তারপরে আমাদের অলিম্পিক আধুনিক অলিম্পিক যখন 1896 শুরু হলো চলছিল ঠিকই কিন্তু দুর্ভাগ্যবশত অন্ততপক্ষে 5টা অলিম্পিক আবার সেই যুদ্ধের কারণে পরিত্যক্ত হয় আমরা জানি সেটা 1916 যে অলিম্পিক ছিল যেটা আমাদের বার্লিনে সামার অলিম্পিক হওয়ার কথা ছিল 1916 প্রথম যুদ্ধ বিশ্বযুদ্ধের জন্য যা হতে পারেনি 1940 প্রথমে টোকিও 1964 পরে আবার এবার করছে আর 1940 ওদের টোকিওর অলিম্পিক করার কথা ছিল সামার এবং উইন্টার সেটাও দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে হতে পারেনি এবং 1944 লন্ডনে যে সামার এবং উইন্টার অলিম্পিক হওয়ার কথা ছিল সেটাও অনুষ্ঠিত হতে পারেনি সেই যুদ্ধের কারণেই অর্থাৎ 5-5টা অলিম্পিক যে যুদ্ধকে বন্ধ করার জন্য বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করার জন্য এবং 1896 কিউবার্টিন যে আদর্শকে সামনে রেখে বিশ্ব শান্তি মৈত্রী সংহতি আন্তর্জাতিক সম্পর্ক বোঝাপড়া এইগুলো উন্নত হবে যে আদর্শকে সামনে রেখে অলিম্পিক প্রতিযোগিতা নতুনভাবে উনি শুরু করেছিলেন সেই অলিম্পিকের 5-5টা অলিম্পিক শুধু যুদ্ধের কারণে আবার বন্ধ হয়ে গেছিল আর এই বছরের তো একটা ব্যতিক্রমী 2020 যেটা 2021 23 তারিখে শুরু হতে যাচ্ছে এটা পরিত্যক্ত হয়নি শুধু এটা ডেফার্ড হয়েছে যথেষ্ট সংগত কারণে কিন্তু হচ্ছে এটাই হচ্ছে আমাদের আনন্দের বিষয় যে আবার অলিম্পিয়া যারা প্রতিযোগীরা যারা নিরন্তরভাবে অনুশীলন করেন প্রতি চার টোকিও অলিম্পিকে আবার সেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে আমি যে কথাটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে আজকে আমাদের বর্তমান পৃথিবীতে গোটা পৃথিবীতে আমরা দেখতে পাই যে সশস্ত্র যুদ্ধের সাথে নিরস্ত্র যুদ্ধ কিন্তু চলছে আমরা দেখতে পাচ্ছি আজকেও যে ইসরায়েল প্যালেস্টাইনের সাথে সশস্ত্র সংগ্রাম চলছে আমরা দেখি কিউবা ভেনেজুয়েলা পেরুতেও চলছে আমাদের দেশের সাথে পাকিস্তানের আমাদের দেশের সাথে চীনের মাঝে মধ্যে সীমান্তে সশস্ত্র লড়াই চলছে এর সাথে আরো যে একটা লড়াই নিঃশব্দে চলছে তাতে কোনো অস্ত্র নেই সেটা হচ্ছে অশিক্ষা কুশিক্ষা কুসংস্কার ধর্মান্ধতা সাম্প্রদায়িকতা মানুষে মানুষের জাতিতে জাতিতে বিভেদ এবং বিশ্ব শান্তি বিঘ্নিত বিশ্ব মৈত্রী বিঘ্নিত এই যে একটা যুদ্ধ চলছে এই যুদ্ধের থেকে বেরোনোর জন্য অবসানের জন্য নিশ্চিতভাবে চিন্তা নায়ক যারা দার্শনিক যারা তারা নিরন্তর চিন্তা ভাবনা করে যাচ্ছেন এবং রাজনৈতিকভাবে হয়তো কোনো পথ বেরিয়েও আসতে পারে কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি এই অলিম্পিকের মতো ক্রীড়ানুষ্ঠান যদি
নির্দিষ্ট সময় অন্তরে অনুষ্ঠিত হয়, যেখানে পৃথিবীর সমস্ত দেশ অংশগ্রহণ করে, অংশগ্রহণ করবে। সেটা যেমন আন্তর্জাতিক ক্ষেত্রে যেটা যেমন ঠিক, সেখানে আন্তর্জাতিক সম্পর্ক গড়ে ওঠে। একটা অলিম্পিক ভিলেজে শুধু ক্রীড়াবিদরা থাকেন না, সেখানে গোটা পৃথিবীর বিভিন্ন রকমের মানুষ, সাংবাদিক থেকে শুরু করে আমাদের যারা সংগঠক তাদের থেকে শুরু করে ক্রীড়াবিদ যারা, প্রশিক্ষক যারা, ম্যানেজার যারা, বহু মানুষ সেই ভিলেজে থাকে, তাদের মধ্যে ভাবের আদান প্রদান হয়, একটা সুসম্পর্ক গড়ে ওঠে, এক দেশ আরেক দেশ সম্পর্কে জানতে পারে, একটা আন্তর্জাতিক বোঝাপড়া সেখানে তৈরি হয়। ঠিক এরকম ভাবেই আমরা জাতীয় স্তরে এবং আমাদের রাজ্য স্তরে, আঞ্চলিক স্তরে মাঝে মধ্যে আমরা যদি এই ধরনের ক্রীড়া প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পারি, তাহলে সেই প্রত্যেকটা ক্রীড়ানুষ্ঠানে অলিম্পিকের মতো যারা উপস্থিত থাকবেন তাদের মধ্যে যে ভাবের বিনিময় হবে, তাদের মধ্যে যে সম্পর্কের পরিবেশ তৈরি হবে, তাতে এই নিরস্ত্র যুদ্ধ যেটা চলছে, সশস্ত্র যুদ্ধের সাথে সাথে সেই যুদ্ধ হয়তো একদিন তার যে মাত্রা সেটা কমে আসবে। এই আশা করে আমি আজকের অলিম্পিক সম্পর্কে আর নতুন কিছু আমি সংযোজন করতে চাই না, তার কারণ আমার থেকে বিদগ্ধ অনেক মানুষ আজকে এখানে উপস্থিত আছেন, যারা অনেক ভালো করে আমাদের সামনে অনেক কিছুকে তুলে ধরবেন। সেই জন্যই আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি। সবাইকেই যারা উপস্থিত আছেন তাদেরকে আরেকবার ধন্যবাদ, অভিনন্দন, শ্রদ্ধা এবং স্বাগত জানিয়ে আর একটা আশা প্রকাশ করে, এই বর্তমান পরিস্থিতিতে আপনারা সবাই সুস্থ থাকবেন, আপনারা সবাই নিজেদেরকে রক্ষা করার জন্য যত রকমের বিধিনিষেধ মানা দরকার সেগুলো মেনে চলে সুস্থ থাকুন। আমাদের সঙ্গে, আমাদের এসিএবির সঙ্গে পরবর্তী সময়ে এরকম আরো অনুষ্ঠানে আপনারা যোগদান করুন, ভালো থাকুন। এই কথা বলে আমি আমার কথা শেষ করলাম। ধন্যবাদ, আমি বলছি পরবর্তী অনুষ্ঠানে। ধন্যবাদ পরিমলদা, এতক্ষণ যেটা তিনি বললেন যুদ্ধ থেকে শান্তির পথে আসার জন্য অলিম্পিক, মানুষই শান্তির বাণী দিয়েছে, মানুষই অশান্তি ছড়ায়, তাই সর্বাগ্রে মানুষকে শুধরে দিতে হবে। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই, আমরা সহাবস্থান চাই না, বিচ্ছেদ চাই। যাই হোক, এগুলো মানুষ মানুষের এই চর্চার মধ্য দিয়ে এটা ফিরিয়ে আনবে শান্তি। এখন আমি মাননীয় কমল মৈত্র মহাশয়কে আহ্বান জানাবো, তিনি তার বক্তব্য রাখবেন। এসিএবির নানান কর্মকাণ্ডে তার প্রত্যক্ষ অংশগ্রহণ ও সহযোগিতা আমরা পেয়ে আসছি। অলিম্পিক ভাবনায় রাজ্য কিভাবে এগোয় বা এগোবে, অ্যাথলেটিক প্রশিক্ষক সংস্থার উপর কি দায়িত্ব তিনি দিতে চান বা কি আশা করেন, রাজ্য অ্যাথলেটিক সংস্থার মাননীয় সচিব, দক্ষ সংগঠক মাননীয় কমল মৈত্র, আমরা তেমন কিছু কথা ও যৌথ পরিকল্পনার কিছু ভাবনা যদি থেকে থাকে, তেমন আভাস আমরা তার কাছ থেকে শুনব এবং উপকৃত হতে চাই। মাননীয় কমলদা, কমল মৈত্র, প্লিজ। সোমেনদা, কমল স্যারকে এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছি না। আপনি একটু আনমিউট করুন। আচ্ছা, একটু আগে দেখলাম তো কমলদাকে, আমি যেমন বলছিলাম স্ক্রিনে, এখন দেখতে পাচ্ছি না উনি আছেন কিনা, আবার একবার দেখে নিন, দেখতে পাচ্ছি না তো আমার স্ক্রিনে। মাননীয় কমল মৈত্র, কমলদাকে এবার বক্তব্য তুলে ধরবেন, তাহলে কমলদাকে পরে ডেকে নিই আরেকবার। ওকে ওকে স্যার, এই মুহূর্তে আমি তাহলে আমি আমন্ত্রণ আব্দুল রকিব মন্টু, মহাসচিব বাংলাদেশ অ্যাথলেটিক ফেডারেশন ঢাকা, বাংলাদেশ জাতীয় অলিম্পিক সংস্থায় গঠিত হয় 1979, আর বাংলাদেশ অলিম্পিক দল গঠন শুরু করে 23 মার্চ 1980 লস এঞ্জেলসে, সেইবার মনে হয় 41টি দেশ অংশগ্রহণ করেছিল। প্রতি বছরই বাংলাদেশ দল পাঠাচ্ছে অলিম্পিক আর মাথায় রেখে, নট টু উইন বাট টু পার্টিসিপেট, এটাকে প্রাধান্য দিয়ে সব দেশের মধ্যে বাংলাদেশ এভাবেই এগিয়ে চলা। বাংলাদেশ 1984 সাল থেকে প্রতি বছর যে টিম পাঠিয়েছেন, প্রথম বছর লস এঞ্জেলসে পাঠিয়েছেন মোহাম্মদ সাইদুর রহমানকে, বিশেষ করে তারা স্প্রিন্ট ইভেন্টেই বেশি টিম পাঠিয়েছেন, রিলে টিম বা লং জাম্পে,
তারা প্রতিনিধি পাঠিয়েছেন, সিওল পাঠিয়েছেন মোহাম্মদ শাহ জালাল, মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ মিলজের হোসেন, শাহাবুদ্দিন চৌধুরী, বার্সিলোনা গিয়েছেন মোহাম্মদ গোয়াম দিয়া, মোহাম্মদ মেহেদি, আটলায়ার পাঠিয়েছেন চন্দ্র তরফদার, আবার সিডনিতে পাঠিয়েছেন মোহাম্মদ মেহবুব আলম। বিচারে আমি পুরুষদের কথা বলছি, তারা যে পুরুষ পাঠিয়েছেন 14 জনে, তার মধ্যে 2004 এসএমসি পাঠিয়েছেন মোহাম্মদ শামসুদ্দিন সামু, 2008 পাঠিয়েছেন মোহাম্মদ আবু আবদুল্লাহ ডিঙ্গে, তারপর লন্ডন পাঠিয়েছেন মোহাম্মদ খান, 2016 রিও ডি জেনেরিওতে পাঠিয়েছেন মোহাম্মদ মাসাবা আহমেদ, এবং 2020 টোকিওতে যিনি গেছেন 100 মিটার দৌড়ে মোহাম্মদ জাহির রেহা, তাদের মহিলা ক্রিকেটও অংশ নিয়েছেন, যারা নিয়েছেন তাদের নাম আমি বলে দিই একবার, 1996 নীলুফার ইয়াসমিন লং জাম্পের জন্য গেছিলেন, 2000 ফৌজিয়া হুদা জুই 100 মিটারের জন্য, 2008 বেজিংয়ে নাজমুন্নাহার বিউটি 100 মিটারের জন্য, তারপর 2016 গেছিলেন সিরিন আখতের, তিনিও স্প্রিন্টার, মোট 18 জন অ্যাথলিটকে তারা পাঠিয়েছেন 1984 থেকে এই 2020 অবধি, তার মধ্যে পুরুষ 14, মহিলা 4 জন, বাদ বাকি আমরা যেটা তার কাছ থেকে শুনব। তো এবার 10 বারের 4 জনের দলে 2 জন তীরন্দাজ, 1 জন শুটার এবং 1 জন স্প্রিন্টার থাকছেন, যার নাম হচ্ছে মোহাম্মদ জাহির রায়হান, তিনি 400 মিটারে অংশ নেবেন। আর বিস্তৃত কিছু জানবো বাংলাদেশ কি ভাবছে আমাদেরকে নিয়ে, অলিম্পিক নিয়ে, শুনবো জনাব আব্দুর রকিব মন্টুর কাছ থেকে। জনাব আব্দুর রকিব মন্টু, প্লিজ। স্যার জানা স্যার, রকিব স্যার এখনো স্ক্রিনে নেই দেখছি। আচ্ছা রকিব স্যার কি আছেন? আমি তাহলে চন্দন স্যারকে দেখি, ছিলেন হঠাৎ বেরিয়ে গেছেন, কেন বুঝতে পারছি না হঠাৎ করে। ঠিক আছে চন্দন স্যার, মাননীয় চন্দন রায় চৌধুরী যিনি সহসভাপতি বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন, তিনি বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রাক্তন সচিব ছিলেন, বর্তমান সচিব তিনি ক্যালকাটা রোয়িং ক্লাব রবীন্দ্র সরোবর কলকাতা। আমরা স্বাগত ভাষণে আমাদের কার্যকরী সভাপতি যেটা বললেন, আমরা মাননীয় চন্দন রায়চৌধুরীকে প্রেসিডেন্ট মাস্টার্স অ্যাথলেটিক অ্যাসোসিয়েশন হিসেবে নয়, আমরা তাকে আমরা পেতে চলেছি আজকে সহসভাপতি বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন সম্বন্ধে অ্যাসোসিয়েশনের সহসভাপতি হিসেবে। তো আজকের দিনে তার শুভেচ্ছা বার্তা আমরা শুনবো রাজ্য অলিম্পিক সংস্থার তরফ থেকে। চন্দনদা আমাদের তো পৃষ্ঠপোষকতা করেনি, তিনি রাজ্য ভারোত্তোলন সংস্থারও সভাপতি, তাই রাজ্য অলিম্পিক সংস্থার তরফে এবং অলিম্পিক নিয়ে তিনি রাজ্যের ক্রীড়া মস্কদের ও খেলোয়াড়দের উদ্দেশ্যে কি বার্তা দেবেন তা সংক্ষেপে হলেও আমরা চন্দনদার কাছ থেকে শুনে নেব। চন্দনদা প্লিজ। নমস্কার, সবার আগে আমি বলি আমার একটু কোভিড হয়েছিল, খুব সিরিয়াস, সেই জন্য একটু গলার প্রবলেম রয়ে গেছে, আপনাদের একটু হয়তো বুঝতে অসুবিধা হবে, তো সেটা আগে বলে রাখি। ফার্স্ট লেট মি কনভে মাই সিনসিয়ার থ্যাঙ্কস এন্ড গ্র্যাটিটিউড টু দ্য প্রেসিডেন্ট অফ অ্যাথলেটিক কোচেস অ্যাসোসিয়েশন মিস্টার স্বপন রাহা অ্যান্ড মিস্টার এস এন জানা, ওনাদের উদ্যোগেই এত সুন্দর একটা অনুষ্ঠান করা সম্ভব হলো। আর আমি দেখলাম প্রচুর স্পোর্টস লাভার বেঙ্গলে আছেন যারা পার্টিসিপেট করেছেন এতে, প্রায় 170 জন এতে অংশ নিচ্ছেন, শুনছেন। তো এখানে চিত্তদার মতো লোক রয়েছে, কমল মৈত্র রয়েছেন সিনিয়র লোক, রূপকদা রয়েছেন যে অলিম্পিক কভার করেছেন, তাদের বক্তব্য শোনাটা খুব দরকার, তারা কি ভাবছেন, তারা কি মনে করছেন। তার আগে আমি বলি যে খেলাধুলোটা তো এখন খেলাধুলোর মধ্যে নেই, এটা এখন একটা অন্য মাত্রা নিয়েছে। খুব ভালো লাগছে যে
এবছর প্রায় 126 জন অ্যাথলেটিক এবং স্পোর্টস পার্সন পার্টিসিপেট করছে অলিম্পিকে। তার মধ্যে আমাদের সব থেকে মনে হয় যে এবছর হয়তো আমরা ডবল ডিজিট মেডেল পাওয়ার চান্স আছে, যেমন ধরুন শুটিং, বক্সিং, ব্যাডমিন্টন এবং রেসলিং, এই চারটে তো পেতেই পারি। মীরাবাই চানুর একটা মেডেল পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তাছাড়া শুটিংটা যেহেতু সবার আগে ইন্ডিয়া গভর্নমেন্ট স্পোর্টস ডিপার্টমেন্টকে ইন্ডিয়া গভর্নমেন্টকে সাধুবাদ জানায় যে স্পোর্টসটাকে অন্য মাত্রায় নিয়ে গিয়ে ওনারা এই প্যান্ডেমিকের মধ্যেও সমস্ত মেডেল প্রসপেক্ট প্লেয়ারদের বিদেশে পাঠিয়ে ট্রেনিং দিয়েছেন, পার্টিকুলারলি শুটিং যারা করেন তাদের ক্রোয়েশিয়া পাঠিয়েছেন, অ্যাথলেটদের অনেককে ইউএসএ পাঠিয়েছেন। তো আমার মনে হয় যে এর থেকে ভালো অপরচুনিটি মেডেল পাওয়ার আর ভবিষ্যতে কবে আরো ভালো হবে, কিন্তু এবছর চান্সটা ডবল ডিজিট ডেফিনেটলি হবে। আর আমাদের বাংলা থেকে যারা তিনজন যাচ্ছে, প্রণতি নায়ক, অতনু দাস আর সুতীর্থা মুখার্জি, এদের আমি আশা করব এবং এদের শুভেচ্ছা জানাই যে এরা এবার মেডেল আনবে এবং বাংলার মুখ উজ্জ্বল করবে। তাছাড়া আপনার আর্চারিতে দীপিকা কুমারী আছে, শুটিং এ সৌরভ চৌধুরী, সব থেকে ইয়াংগেস্ট 19 ইয়ার্স ওল্ড, এ তো এখন একটা ট্যালেন্ট, ওয়ান অফ দ্য ট্যালেন্টেড শুটার ইন ইন্ডিয়া। তো মানু বাকার আছে, তো তাছাড়া তো সিনিয়রদের মধ্যে মেরিকাম রয়েছেন, তো এর থেকে ভালো সুযোগ মনে হয় না আর আবার আসবে। আর সেই জন্যে সবাইকে সাধুবাদ জানাই এবং যারা অংশগ্রহণ করছেন তাদের সবাইকে বলবো, চিত্তদা এবং মিস্টার রূপক শাহ দুজন রয়েছেন, কুন্তল চৌধুরী রয়েছেন, ওনাদের বক্তব্য শুনবো আমরা। আর তারপরে যাতে প্লেয়ারদের আমরা চেয়ার আপ করতে পারি সেই জন্য মিস্টার এ আর রহমানের গান যেটা করেছেন চেয়ার আপ ফর ইন্ডিয়া, সেটা আমরা সবাই শুনবো এবং আশা করবো মিস্টার জানাটা শোনাবেন যাতে সবাই চেয়ার আপ। থ্যাংক ইউ, ধন্যবাদ, ভালো থাকবেন। ধন্যবাদ চন্দনদা, গলা খারাপ, তিনি সরে যেতে চেয়েছিলেন কিন্তু আমরা করতে দিই, তিনি সবসময় আমাদের পৃষ্ঠপোষকতা করেন, তাকে ছাড়া আজকে আমরা অনুষ্ঠান এগিয়ে নিয়ে যাব, এটা আগে থেকেই আমরা ভেবে রেখেছিলাম যে প্রথম তিনি থাকবেন। যাই হোক, তাকে আমরা পেয়েছি, তিনি ছাড়া দিয়েছেন, ধন্যবাদ তাকে আবার। আমি উজ্জ্বল, কমলদাকে কি পাওয়া যাবে এখন? উজ্জ্বল, হ্যালো উজ্জ্বল, কমল স্যার এখন নেই। আমি তাহলে কমল স্যার নেই, তাহলে আমি পরবর্তী আমি চিত্তদার কাছে চলে যাই। আমি মাননীয় চিত্ত বিশ্বাস চিরঞ্জীব, যিনি বর্ষিয়ান সাংবাদিক, কিন্তু তাকে আমি অভিহিত করবো তরুণ তুর্কি অসিতিপর চিত্তদা, যিনি 1980 মস্কো অলিম্পিকের প্রস্তুতি পর্বে এবং 4 বছর পর 1984 লস এঞ্জেলসে অলিম্পিক আসরে হাজির ছিলেন সশরীরে। অলিম্পিকের ইতিহাস নামে তিনি একটা বইও বের করেছেন, বই লিখেছেন অলিম্পিক শতবর্ষে 1996 সালে। বয়স 83 হলেও এখনো চিত্তদা আমাদের থেকেও তরুণ, তার ঝুলি ঝাড়লে অলিম্পিক কেন আরো অনেক বেড়াল বেরোবে ঝুলি থেকে। আরো একটা ব্যাপার, এশিয়া মহাদেশের টোকিওর 1964 অলিম্পিক 18তম আসরে, মানে প্রথম যেটা এশিয়া কান্ট্রিতে হয়েছিল, তার টুকরো স্মৃতি 1980 এবং 1984 অলিম্পিকের তৎকালীন 6,500 ওই গ্রেট ব্রিটেনের মাঝারি পাল্লার দৌড়বিদ সেবাস্টিয়ান কো এবং স্টিভ ওভেট, এদের ওই দৌড়ের কথা আমরা চিত্তদার মুখ থেকে শুনবো। চিত্তদা, হ্যাঁ শুনে যাচ্ছি। চিত্তদা হ্যাঁ, এবার আপনি শুরু করুন। অলিম্পিক এলে, 4 বছর অন্তর অলিম্পিক এলে আমার গায়ে কাঁটা দেয়, আর অলিম্পিক সম্পর্কে আমার ধারণা, আসলে আমি তখন তো স্পোর্টস জার্নালিস্ট হইনি, কিন্তু তার আগে 1964
যখন টোকিও অলিম্পিক হলো, যেহেতু এবারও টোকিওতে হচ্ছে, একটা স্মৃতি আমার মধুর স্মৃতি রয়ে গেছে। শোনা গেল কলকাতায় অলিম্পিক মশাল আসছে 64-তে। খুব খুব কম লোকে জানতেন, কাগজে এখন যেরকম খেলাধুলা বা অলিম্পিক নিয়ে বেরোয় তেমন তুই বেরোতো না। তা আমাকে অফিস থেকে বলা হলো যে দমদম এয়ারপোর্টে অলিম্পিক মশাল আসছে, তুমি ওটা কভার করতে যাও। আমার এই অলিম্পিক মশাল সম্পর্কে তখন কোনো ধারণাই ছিল না। আমি ধরলাম পঙ্কজ গুপ্তকে। পঙ্কজ গুপ্ত আপনারা জানেন, ভারতবর্ষের ক্রীড়া প্রশাসক বলতে এক নম্বরে তখনই ছিলেন পঙ্কজ দা। হকি, অ্যাথলেটিক্স, ক্রিকেট, ফুটবল সব কিছুতে পঙ্কজ দা, পঙ্কজ গুপ্ত ছাড়া কথাই হয় না। আমি দেখে বেঁধে খাটা একজন লোক এয়ারপোর্টে, আমাকে বাঙাল ভাষা শুনতে, বাঙাল ঢাকার লোক, বলে তুমি এসো কেন, কি ব্যাপার? আমি বলি আমি রিপোর্টার, আমি যাবো। বলে যে এই মশাল নিয়ে দমদম থেকে স্প্লেন্ড পর্যন্ত, চৌরঙ্গ পর্যন্ত দৌড়তে হবে। আমি সে কি দৌড়বে? বলে হ্যাঁ মশাল নিয়ে কি দৌড়বে? আপনি আপনারাও কি দৌড়বে নেই পেছনে যাবেন? হ্যাঁ যাবো, কিন্তু সে অন্যভাবে যাবো। তখন তো বিআইপি রোড হয়নি, দমদম থেকে বেরিয়ে যশোর রোড ধরে সেই মশাল শ্যামবাজি হয়ে চিত্তরঞ্জন হয়ে চৌরঙ্গিতে এলো। আমরা ছিলাম গাড়িতে মশালের পেছনে, খুব কম, খুব বেশি হলেও 50 জন নন। অত মশাল কি অলিম্পিক মশাল এলো, আমরা পেছনে যে আসছি গাড়িতে করে, একটা ছোট একটা লরি, দু তিনটে লরি ছিল, আর কেউ কেউ আরো যারা একটু ভয় ভিআইপি তারা গাড়িতে এসেছিলেন। আস্তে আস্তে এলো এবং মশালটা রইলো। এর আগে কিন্তু কলকাতা একবার মশাল এসেছিল 1956 সালে মেলবোর্ন অলিম্পিকের সময়, আমার সে কথা মনে নেই, তখন তো আমি ছাত্র। সেই মশাল ছিল আমাদের এসএন ম্যানেজার রোডে মিউনিসিপ্যাল, কলকাতা মিউনিসিপ্যাল অফিসের বাড়িতে। এবার মশাল এলো চৌরঙ্গে পার হয়ে, দেখি সে হোটেলে ঢুকছে, এই তো আমাদের চেনা হোটেল, গ্র্যান্ড হোটেল, গ্র্যান্ড হোটেল। সে মশাল রইল, পরদিন মশাল এখান থেকে চলে ঢাকা, ঢাকা তখন তো পূর্ব পাকিস্তান, ঢাকায় চলে গেল, তারপর ওখান থেকে অন্য জায়গায় চলে গেছে। এই 64-র এই অলিম্পিক মশাল এলো সেই স্মৃতিটা আমি ভুলতে পারি না। এবং সেই টোকিও অলিম্পিক, এবারও টোকিওতে 4 বছর অন্তর অলিম্পিক হয়, কিন্তু মারণ ব্যাধি, অতিমারি, কোভিড আমাদের অলিম্পিকে একদম পিছিয়ে দিল। এটাও কিন্তু ব্যতিক্রমী অলিম্পিক ইতিহাসে, এটাও রেকর্ড হয়ে রইল। এবার বলি আমি মস্কো অলিম্পিকের 1 বছর আগের প্রস্তুতি দেখতে গিয়েছিলাম বিভিন্ন শহরে, ওদের মস্কো ছাড়াও বাইরে দু একটা শহরে হয়েছিল, কিয়েভ, তালিন প্রভৃতি জায়গায়। মস্কো অলিম্পিকে কিন্তু যেহেতু সোভিয়েত ইউনিয়ন তখনকার, এখনো কেমন আছি যাই না, তখন তো সোভিয়েত ইউনিয়ন বলতে বলতো জবনিকার অন্তরালে, সবকিছু গোপন। অলিম্পিকের উদ্বোধন কিভাবে হবে, সমাপ্তি কি হবে হবে, সে মস্কো অলিম্পিক স্টেডিয়ামে সবকিছু দেখানো হলো পুরোটা। কিন্তু আমাদের বলে দেওয়া হলো যে সাংবাদিকরা কেউ কিছু লিখতে পারবেন না। আজও মনে আছে সেই উদ্বোধন অনুষ্ঠান কিভাবে হয়েছিল, আমি যেটা আপনারা যারা দেখেছেন সেই মস্কো অলিম্পিকের উদ্বোধন টিভিতে দেখেছেন বা খবরে কাগজে পড়েছেন তারা জানেন, যে মিশা সকলকে আহ্বান করছে, মিশা আবার যখন অলিম্পিক শেষ হয়ে মিশা চোখের জলে সকল বিদায় দিল। চোখের জল কিন্তু আমরা যারা মস্কো অলিম্পিকের সমাপ্তি দেখেছিলাম, পরে আসল অলিম্পিকের সময় আমরা চোখের জল ধরে রাখতে পারি। মস্কোর অলিম্পিকের মূল অলিম্পিকে আমি যাইনি, কিন্তু আমাদের তখন তো এত বাধ্যবাধকতা এবং এত বেশি মানে ব্যবস্থাও ছিল না, আমাদের আনন্দবাজার পত্রিকাতে গিয়েছিলেন মতিনন্দী, আমাদের স্পোর্টস লিডার, এক কাউকে দুজন যাওয়া যায় না, উনি গেলেন। কিন্তু এর পরের অলিম্পিকে আবার প্রস্তুতি দেখার ডাক পড়লো লস অ্যাঞ্জেলেস অলিম্পিক কমিটির পক্ষ থেকে। 1984-তে লস অ্যাঞ্জেলেস অলিম্পিক হয়েছিল আপনি জানেন, মিউট হয়ে গেছে। আপনি মিউট হয়ে গেছে,
চিত্রদা আবার মিউট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এবার শোনা, এবার ওকে, আবার আবার হয়ে গেল, আবার হয়ে গেল। হ্যাঁ বলবো না, মিউট স্যার, আপনি আনমিউট হয়ে গেলেন আবার। হ্যাঁ স্যার, একবার টাচ করুন, টাচ করছেন কেন? স্যার মিউট হয়ে আছেন, আনমিউট করে দিলাম। হ্যাঁ এবার ওকে, আর টাচ করবেন না স্যার। টাচ করবো, যুক্তরাষ্ট্র সহ তাদের বন্ধু দেশ বয়কট করলো, ঠিক পাল্টে পাল্টা বয়কট হয়ে গেল লস এঞ্জেলেস, ছবি তিনের নামে তার বন্ধুরা গেল না, অদ্ভুত হয়ে গেল অলিম্পিক। কিন্তু দেখলাম আপনারা তো জানেন, অনেকেরই জানা, 1936 বার্লিন অলিম্পিকে অ্যাথলেটে 4টি সোনা পেয়েছেন জেসি ওয়েন্স, কিংবদন্তি জেসি ওয়েন্স, এবং লস এঞ্জেলেসে আরেক কৃতদাস, আরেক সরি কৃতদাস বলবো না, কালো অ্যাথলেট কার্লিস অ্যাথলেটিক্সে 4টি সোনা পেলেন। আমরা সাধারণত যারা অলিম্পিকে যাই, সাংবাদিকরা সবাই জানেন, রিবকও সে কথা বলবেন, যে এক একটা ইভেন্টের শেষে প্রেস মিট হয়, সেখানে প্রথম দ্বিতীয় তৃতীয় যারা হন এইখানে প্রেস মিট করেন। কিন্তু কার্লিস 4টি সোনা যেতে পারে, স্পেশাল প্রেস মিট হলো লস এঞ্জেলেসের প্রেস সেন্টারে, সেই প্রেস সেন্টারে প্রায় 7,000 সাংবাদিক গেলেন, ওখানে নাম লেখাতে হয় কোন কে কোন দিকে এসেছেন ইত্যাদি। আমাদের দেশের ইউনিয়নের একজন সাংবাদিক ছিলেন হরপাল সিং, আমার যতদূর মনে আছে, তিনি আর আমি উপস্থিত ছিলাম। কিন্তু সংগঠকরা বললেন, তোমাদের কিন্তু দুজনের কোশ্চেন একই রকম হবে, কেন অনেকেই কোশ্চেন করবি, তো তোমরা দুটো করতে পারবে, দুজন দুটো একটাই করো। হরপালার মিলে আমি মিলে একটাই কোশ্চেন করলাম, তখন তো আপনারা জানেন ডোপিং নিয়ে সারা পৃথিবীতে কিছুটা আলোড়ন হয়েছে। কার্লিসকে জিজ্ঞাসা করা হলো, আপনি কি ডোপ করেন? কার্লিস বললো, না আমি কখনো ডোপ করি, আমি ডোপ করবো না। আমাকে জিজ্ঞেস করা হলো, আমাদের দুজনকে, তোমরা কোথা থেকে এসছো? আমরা বললো ইন্ডিয়া থেকে। ইন্ডিয়া থেকে? ইন্ডিয়া থেকে তোমরা কি পেয়েছো? না আমি এখনো কিছু পাইনি, আশা করছি। ইত্যাদি কিছু বলার ছিল না আমাদের। কালু বললেন, ইন্ডিয়াতে কি ডোপ করে? তার আগে বছর চারেক আগে আপনারা অনেকেই জানা, আমাদের দুজন কোথা থেকে এসছো? আমরা বললাম ইন্ডিয়া থেকে। ইন্ডিয়া থেকে? হ্যাঁ। ইডিং কার্ডটা কি পেয়েছো? ফুটবল খেলাটা রূপক ভালো বলতে পারবে, সেখানে ইস্টবেঙ্গল মোহনবাগানের এক খেলোয়াড় উত্তেজক ওষুধ খেয়েছিল, ওষুধ কি কি জানি না, আমি আমরা সেটা ডোপ বলেই মনে করি। আমি বলি হ্যাঁ আমাদের সেটা হয়। উনি বললেন, যে ডোপ করে সে আত্মহত্যা করে, আর যে ডোপ করতে উৎসাহ যায় সে হচ্ছে খুনি, মার্ডারার। মনটা খারাপ হয়ে গেল, এমন কথা বললেন উনি। দেখ সেই জানি অনেক কথাই আছে, কিন্তু একটা জিনিস, মস্কো অলিম্পিকে এবং লস এঞ্জেলেস অলিম্পিকে ডোপিং এ কেউ ধরা পড়েনি। পরে আমরা জানলাম এর পেছনে ছিল দুটো, মস্কোতে সোভিয়েত ইউনিয়ন আর লস এঞ্জেলেস যুক্তরাষ্ট্র ইউএসএ, এদের সংগঠকরাই সব জিনিস চেপে গিয়েছিলেন। পরে বের হয় যে কে কত ডোপ করেছিল। যাক, আমি তো দৌড়ো, আমি তো রিলেতে দৌড়ইনি, অ্যাথলেটিক্স নয়, অ্যাথলিটও নয়, আমি এই যে ডোপ কেলেঙ্কারি সেটা হয়েছিল 1988 বেন জনসনের ব্যাপারটা। এবার সেখানে আমার অনিরুদ্ধ প্রথম সাংবাদিক রূপক ছিলেন, সেখানে আমি সেই কথাই বলছি যে আমি তো অ্যাথলিট নই, কিন্তু আমার ব্যাটনটা এবার আমি রূপক সারাতে দিতে চাই, তিনি বলবেন বেন জনসনের সেই কাণ্ড 1988 সালের সেই কি বলবো দুনিয়া কাঁপানো ডোপিং। এবার আশা করছি যখন রূপক বলবেন নিশ্চয়ই জিনিস আরো খোলসা করে বলবেন। পরিমল দেবনাথ অনেক কথাই বলেছেন, অনেক কিছু জানার জন্য বলেছেন, কিন্তু আমি আবার বলছি যে গত বছর এই সময় আমাদের ধারণা ছিল চীনকে হয়তো আর আনা হবে না টোকিও অলিম্পিকে, কারণ অভিযোগ তারাই নাকি
এই অতিমারির সৃষ্টি করেছিল, জানি না সত্যি কোনটা মিথ্যে কোনটা। কেউ চীনে বিশাল দল নিয়ে আসছে, সবচেয়ে বড় দল নিয়ে আসছে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন আসছে, ফ্রান্স আসছে, জাপান তো আছেই তাদের দেশে অলিম্পিক হচ্ছে, এবং দক্ষিণ কোরিয়া আসছে। সুতরাং আমরা ভারতীয়রা অনেক ভালো ফল করবে, ভালো ফল করুক এটা আমি চাই, অনেক পদক পাবে, এই ধারণাটার সম্পর্কে আমি কিন্তু একমত নই। কারণ সবাই কিন্তু তাদের সেরা দল নিয়ে আসছে, আমরা কোথায় থাকবো সেটা 8ই আগস্ট সেদিন অলিম্পিক শেষ হবে সেদিন জানতে পারবো। তবু আশা করছি, একটা কথা আছে না, চাষাই মরে আশায়, চাষা মরে আশায়, আমরা আশাই করব। কিন্তু 126 জনের দল গেলেও দল বড় হলেই যে পদক আসবে তা না, এই চায়ের কাপ আর ছোট এই যে পার্থক্য আছে এটা কিন্তু বড় ইয়ে পয়েন্ট। একের জন্য উষা, পিটি উষা আমরা হয়ে করেছিলাম লস এঞ্জেলস অলিম্পিক স্টেডিয়ামে বসে, উষা উষা করে চিৎকার করেছিলাম, উষা সামান্যের জন্য পারেনি। এর আগে 1960-এর কথা আপনারা জানেন, সামনের জন্য পারেননি। আমরা পর্যন্ত কোন অলিম্পিকে পদক পাননি, যে কেউ পদক পান মিলকা সিং এর কথা বলবো, আমিও তার জন্য রয়েছি, মিলকা চলে গেছেন আমাদের ছেড়ে, কিন্তু তার সে কিন্তু কথাগুলো রয়ে গেছে যে অলিম্পিকে অ্যাথলেটিক্সে প্রথম পদক আনবে, তার জন্য আমার শুভেচ্ছা রইল। এবার তাই যারা গেছেন তার জন্য শুভেচ্ছা রইল, ধন্যবাদ। নমস্কার, ধন্যবাদ চিত্তদা, আমরা অনেকটাই জানলাম শুনলাম। তবে উনি সেবাস্টিয়ান কোবাস স্টিভ ওভেটের ব্যাপারটা চিত্তদা তো মিস করে গেছেন, যাই হোক সেটা আমরা শুনবো, সেটা স্বপনদা আছেন বা আরো যারা রয়েছেন পরে বলবেন। এবার আমি ডেকে নিই মাননীয় রূপক সাহা, রূপক দা, যিনি আনন্দবাজার পত্রিকায় ক্রীড়া সম্পাদক ছিলেন, লিখেছেন বহু খেলাধুলার উপর বই, লিখেছেন উপন্যাস, ক্রীড়া চরিত্র নিয়ে উপন্যাস। যাই হোক, আনন্দবাজার পত্রিকার প্রাক্তন স্পোর্টস এডিটর এবং খেলার আসরের বিখ্যাত সাংবাদিক রূপক দা 1988 সিওলে 24তম আসরে এবং 1992 এর বার্সিলোনায় 25তম আসরে হাজির ছিলেন সশরীরে। রূপক 1988 সেই খলনায়ক কানাডার বেন জনসন এবং অন্যতম শ্রেষ্ঠ অ্যাথলিট কার্ল লুইস আমেরিকার, তাদের যে 100 মিটার দৌড়ের কাহিনী যে আকর্ষণীয় খবর, সাথে 1992 এর অলিম্পিক পুতাগ্নি প্রজ্বলনের যে বিবরণ সেটা কিন্তু পরতে পরতে রূপকদার মনেই রয়েছে। রূপকদা সেই পরতগুলো খুলে আমাদের সামনে হাজির করবেন, অলিম্পিকের অভিজ্ঞতা তার। মাননীয় রূপক সাহা, রূপকদা রূপকদাকে আহ্বান জানালাম, রূপকদা প্লিজ। স্যার কি স্যার একটু আনমিউট করে নিন, রূপক স্যার। উনি মিউট হয়ে আছেন, স্যার একটু আনমিউট করে নিন। রূপকদা সম্ভবত মিউট হয়ে রয়েছেন, রূপকদা শুনতে পাচ্ছেন? রূপকদা আনমিউট করে নিন, উজ্জ্বল একটু রূপকদাকে গাইড করে দাও। এখনো আনমিউট হয়ে আছেন স্যার, আপনি আপনার স্পিকার যেটা আছে ওটা একটু টাচ করুন, আনমিউট হয়ে যাবে। হ্যাঁ স্যার, আপনাকে দেখা যাচ্ছে। ওকে স্যার, ঠিক আছে, ওকে স্যার, আবার আনমিউট হয়ে গেল, আবার প্লিজ স্যার একটু টাচ করুন।
স্পিকারটা টাচ করুন স্যার, দেখুন একটা স্পিকার আছে স্যার, স্পিকার দেখুন স্পিকার আছে একটা, স্পিকারটা টাচ করলেই আনমিউট হয়ে যাবে। স্যার আপনাকে দেখা যাচ্ছে কিন্তু দেখুন একটা স্পিকারের ছবি আছে, সেখানে একটা দাগ দেওয়া আছে, ওটাকে টাচ করলে ওটা দাগটা উঠে যাবে। স্যার এখনো আনমিউট হয়ে আছে, মিউট হয়ে আছেন স্যার। শোনা যাচ্ছে না স্যার, আপনি এখনো মিউট হয়ে আছেন স্যার। দেখুন নিচে নিচে দেখুন স্যার, আপনি ল্যাপটপে আছেন দেখতে পাচ্ছি, নিচে দেখুন একবারে লেফট সাইডে একটা স্পিকার দেওয়া আছে, স্পিকারটাকে টাচ করুন। এই হলো হয়ে আবার ইয়ে হয়ে গেল, একবার টাচ করুন। হ্যাঁ হয়েছে স্যার, ওকে ওকে স্যার, শোনা যাচ্ছে আপনার কথা, থ্যাংক ইউ। হ্যালো, হ্যাঁ শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, হ্যালো, হ্যাঁ শোনা যাচ্ছে স্যার, শোনা যাচ্ছে। হ্যাঁ, যেটা বলতে চাইছি, 1988 অলিম্পিকে বেন জনসন এবং কার্লুইসের দৌড়, খলনায়ক বেন জনসন, তারপর 1992 এর অলিম্পিকের পুতাগ্নি, পুতাগ্নি প্রজ্বলনের সময় আপনি ছিলেন। না না, এটা তো একটা মানে তুমি যে প্রশ্নটা করেছো সেটা একটা বিখ্যাত একটা ঘটনা অলিম্পিকে, ডোপিং এর একটা বিরাট ঘটনা, এবং যার রাইভালরিটা শুরু হয়েছিল ধরো লস অ্যাঞ্জেলেস থেকে। সেখানে তো বেন জনসন ব্রোঞ্জ পদক পেয়েছিলেন, এবং কার্লুইসের সঙ্গে ওর যে ঝামেলাটা তখন থেকে শুরু, দুটো প্রতিবেশী দেশ আমেরিকা এবং কানাডা, এবং তাদের মধ্যে একটা এই কি বলবো স্প্রিন্ট ইভেন্ট নিয়ে এই একটা লড়াই এটা তখন ছিল, এবং সেটা ওখানে তুঙ্গে ওঠে যখন দেখা যায় যে বেন জনসনের অলিম্পিক পদক পাওয়ার খুব সম্ভাবনা আছে। আমি যে সময় সোলে আমি প্রথম বেন জনসনকে দেখি, একদিন ঠিক টুর্নামেন্ট মানে রেসটা শুরু হওয়ার ঠিক কয়েকদিন আগে আমি ঘুরতে ঘুরতে প্র্যাকটিস এরিনায় গিয়ে দেখেছি, গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখলাম যে একটা কাঠের কি বলবো বেঞ্চের ওপর তোমার বেন জনসন শুয়ে আছেন, এবং যে ওর কোচ চার্লি ফ্রান্সিস তাকে ম্যাসাজ করছে। আমি দূর থেকে ওকে মানে অনেককেই দেখতে পাচ্ছি প্র্যাকটিস এরিয়ায়, ফ্লোরেন্স গিভিন জয়নার, ওর হাজবেন্ড আল জয়নার, ওর ননদ কেসি, সবাইকে দেখতে পাচ্ছি। দেখতে দেখতে হঠাৎ চোখে পড়লো বেন জনসনকে। তুমি বিশ্বাস করো, আমার ওর প্রথমে ওর থাই মাসলটা প্রথমে চোখে পড়েছিল, এবং আমার মনে হয়েছিল দুটো কাঠের গুঁড়ি পড়ে রয়েছে, এবং সেটাতে প্রাণপণে চার্লি ফ্রান্সিস সেগুলো মাসাজ করছেন, একটু পরে ও প্র্যাকটিসে নামবে। আমি খুব মানে যাতে বিরক্ত না হন খুব মানে সন্তর্পণে ওর কাছে গেছি, খুব ক্লোজ একটা লুক দেখার জন্য, যে দেখেই আমার মনে হলো যে অলিম্পিকটা আমাদের জন্য না, অলিম্পিকটা এই লোকগুলোর জন্য, এরা হচ্ছে আমাদের চেয়ে ফিজিক্যালি অনেক স্ট্রং, এবং আমাদের জন্য আলাদা অলিম্পিক করা উচিত, আমাদের এদের সঙ্গে আমাদের অলিম্পিকটা পোষাবে না, আমরা পারবো না এদের সঙ্গে। তারপরে প্র্যাকটিস ট্র্যাকটিস করে উঠে মাসাজ করে জনসন আস্তে আস্তে উঠে চলে গেলেন। ওই হাইটটা দেখে তো আমার মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা, চোখের সামনে যেমন একদম খাঁজ কাটা মাসলস, মাসলস দেখে মানে আমি নর্মালি ফুটবল মাঠের লোক, ওই ওই রকম একটা বডি দেখে মানে আমার তাজ্জব হয়ে গেছে যে এইরকম হয়, এই যে স্পিডে বাস্ট করবে এ তো স্বাভাবিক, এদের তো সাপ টেনে তো দৌড়বেই, এ তো কোনো এদের যে লম্বা যেরকম স্টেপ এটা তো পৌঁছবেই, আমাদের এখানে সম্ভব না, আমাদের আদিল সুমারিয়ালার পক্ষে সম্ভব না। তো যাই হোক, ওই রকম একটা মিশ্র প্রতিক্রিয়া মাথার ভেতর রইল, দিয়ে আমি মনে মনে সেদিনকে বেন জনসনের ভক্ত হয়ে গেলাম। তখনও তো জানি না যে ওর পরিণতিটা একটা করুণ পরিণতি হতে যাচ্ছে, আমি মনে মনে ভাবলাম এবার এইটা যেন কার্লুইস যেন এবার না জিততে পারে, ওই যেন জেতে। বিশ্বাস করো সে বছর 100 মিটার স্প্রিন্টটা বলা হচ্ছিল রেস অফ দ্য সেঞ্চুরি, এবং এক্স্যাক্টলি রেস অফ দ্য সেঞ্চুরি হয়েছিল, কেননা সবচেয়ে ভালো সময় মানে দিনের বেলায় বারোটা বেলা বারোটার সময় সোলের স্টেডিয়ামে
ওই রেসটা হচ্ছে নর্মালি সন্ধ্যেবেলার দিকে বিকেবেলার দিকে হয়, কিন্তু পার্টিকুলারলি ওই রেসটা দুপুরবেলায় করা হয়েছিল এই কারণে, কারণ যাতে আমেরিকান টিভি ভিউয়ার্সরা দেখতে পায়, তখন ওদের প্রাইম টাইম ওইখানে রাত্রির বেলায়, তো এটা যেন দেখতে পায়, ওই জন্য টাইমটা চেঞ্জ করে প্রথম অলিম্পিক হিস্ট্রিতে 100 মিটার স্প্রিন্টটা ওই সময়টা হয়েছিল দুপুরবেলা। তো চোখের সামনে দেখলাম যে কালজার বেন জনসন কিভাবে মানে 9.79 বোধ হয় টাইম করেছিল, কিভাবে জিতলো, এবং বোধ হয় আরো দু একজন সাব টেনে দৌড়েছিল সেই দৌড়টা। জনসন দৌড়ে গিয়ে হাতের মুঠিটা ওপরে করে ছুড়ে দিয়ে একটা কানাডার পতাকাকে একজন ওর হাতে জড়িয়ে দিল, ওটা গায়ে জড়িয়ে দিয়ে কারোর সাথে কোথাও কোনো কথা না বলে উনি বেরিয়ে গেলেন জনসন। তো আমরা খুব ভালো এইরকম একটা রেস দেখলাম, একটা মানে স্মরণের মতো রাখার মতো এরকম একটা দৌড় আমরা ভাবছি। দু তিন দিন পর আমি আর আমার ওই টেলিগ্রাফি আমাদের স্পোর্টস এডিটর ছিল অশোক কামাত, আমরা দুজনে একই হোটেলে ছিলাম। তো আমরা হোটেলে ফিরছি, এমন সময় আমাকে হোটেলে ঘরে ঢুকেই আমাকে অশোক কামাত ফোন করলো, এই তুমি একটু টিভিটা খোলো তো। আমি টিভি বললাম যে কি হয়েছে, বললো তখন রাত্রি শোলে তখন রাত্রি 2:30-3 বাজে। আমি কি হয়েছে, বললো যে তুমি দেখো একটা বেন জনসন কে নিয়ে কোনো একটা ঝামেলা হয়েছে। তাই বললাম দেখি, সঙ্গে সঙ্গে সুইচ দিয়েছি, কিন্তু ও তো কোরিয়ান ভাষায় কমেন্ট্রি করছে, আমি কিছুই বুঝতে পারছি না। তো আমি খানিকক্ষণ পরে অশোক আমার ঘরে এলো, এসে বললো তুমি বুঝতে পারলে কিছু, একটা এয়ারপোর্টের মতো জায়গা দেখাচ্ছে, সেখানে বেন জনসনের মা কাঁদতে কাঁদতে বেরিয়ে যাচ্ছে, বেন জনসন কোনো দিকে তাকাচ্ছে না, 4-5 বডিগার্ড ওকে ঘিরে আছে। বেন জনসন সে বছর গেমস ভিলেজে ছিলেন না, উনি ছিলেন একটা আলাদা হোটেলে, খুব পশ একটা হোটেলে তিনি আলাদা মতো ছিলেন যাতে কেউ ওকে ডিস্টার্ব না করে। তো ওইখান থেকে স্ট্রেট বেরিয়ে এয়ারপোর্টে গেলাম, এয়ারপোর্টের মধ্যে একটা অবস্থা, তার কি বেন জনসন চলে যাচ্ছে, 200 মিটার নামবে না। আমি এবং অশোক কামার দুজনই সঙ্গে সঙ্গে ভোর প্রায় 5:30-5 আমরা দুজনে প্রেস সেন্টারে চলে গেলাম, গিয়ে আরে দেখি কি হয়েছে, গিয়ে শুনি বেন জনসন ডোপ করার জন্য ধরা পড়েছে। অ্যাকচুয়ালি মানে এটা ওই আগের দিন রাত্রিবেলা 2:30 সময় যখন আমরা বেরোচ্ছি প্রেস সেন্টার থেকে, তখন আমাদের উল্টো দিকে বসতো ক্যানাডার দুটো ছেলে, তারা ভিক্টোরিয়া রেডিও স্টেশনে কাজ করতো। আমি যেন শুনতে পাচ্ছি ছেলেগুলো বেন জনসনকে নিয়ে ডোপিং টোপিং নিয়ে কি সব আলোচনা করছে, আমি এটা শুনতে পাচ্ছি। রেজিস্টার করেনি সেদিনকে, সারাদিন এত পরিশ্রম গেছে যে মাথায় রেজিস্টার করেনি। তো ভোরবেলা এসে দেখি ছেলেগুলো তখনও বসে আছে। আমি কি হলো, তোমরা রাত্রিবেলা বাড়ি যাওনি, হোটেলে যাওনি? বলো না না, আরে যাবো কি করে, বেন আমাদের বেন জনসনকে ডোপিং এ পেয়েছে, আমরা কি করে যাব। তো বললো, আমি বললাম যে বলছে আরে কালকে যখন আমি রেডিও স্টেশনে খবরটা পড়ছি, তখন তো তুমি আমার উল্টো দিকে বসেছিলে, তুমি আমাকে জিজ্ঞেস করলে না কেন যে বেন জনসন ড্রপ হয়েছে কিনা। এতবার বললাম, তুমি চলে যাওয়ার পর আমরা আলোচনা করলাম, এই কি সাংবাদিক রে ভাই, এই এত বড় একটা খবর নিজের কানে শুনেও কোনো রেসপন্স করলো না। অ্যাকচুয়ালি আমার মাথায় এত টায়ার্ড ছিল যে আমার মাথায় ঢুকছিল না ব্যাপারটা। তো পরের দিন গিয়ে যাই হোক, সেদিকে বেন জনসনের ঘটনা নিয়ে অনেক অনেকগুলো রিপোর্ট আমাদের করতে হয়েছিল। অ্যাকচুয়ালি পরে আমি দেখেছি বেন জনসন অত হতমান হয়ে ফিরে যাওয়ার পরেও আমি দেখেছি যে আমার মনে হচ্ছে যে বেন জনসনের পেছনে কোনো একটা ষড়যন্ত্র হয়েছিল। পরে শুনলাম যে আমেরিকার কাছে সেন্ট কিটস, ক্যারিবিয়ান আইল্যান্ডের সেন্ট কিটস বলে একটা জায়গা আছে, যেখানে এই সমস্ত ওয়ার্ল্ডের টপ টপ এই ক্লিনিকটা যায় এবং তারা এমন সাইন্টিফিক ডোপিং করে। এক বছর আগে 6 মাস আগে তারা যায় গিয়ে একদম সাইন্টিফিক ডোপিং করে। সেই খবরটা এই আমেরিকান অ্যাথলেটিক্স কর্তারা পেয়ে গিয়েছিলেন সম্ভবত, এবং ওরা তর্কে তর্কে ছিলেন যদি কার্লিস জিতে যায় তাহলে আর কোনো প্রোটেস্ট করবেন না, কিন্তু কার্লিস যদি হারে তাহলে ওরা বেন জনসনকে ঝামেলায় ফেলবেন। এবং যথারীতি হারার পর তখন বেন জনসনকে ইউরিন টেস্ট করানো হয়েছে এবং ধরা পড়েছেন উনি। আমি বহু বছর পর এই বছর তিনেক আগে ভুবনেশ্বরে একটা স্পোর্টস লিটারেচার ফেস্টিভ্যাল হয়েছিল, খেলা নিয়ে যারা লেখেন তাদের সেই সাহিত্যিকদের নিয়ে একটা লিটারেচার মানে ফেস্টিভ্যাল হয়েছিল, তাতে বেন জনসন এসেছিলেন, তাকে সেটা সেরকম কেউ পাবলিসিটি দেয়নি। সেখানে একটা ইন্টারভিউতে বেন জনসন বলেছিলেন যে হ্যাঁ আমি ডোপ করেছিলাম, আমি স্বীকার করছি ডোপ করেছিলাম, কিন্তু যারা আমাকে ডোপ করিয়েছিল তারা আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে 6 মাসের মধ্যে, 6 মাস হয়ে গেলে ইউরিন স্যাম্পলে তোমার ডোপিং এর কোনো চিহ্ন থাকবে না, এবং সেইতে জানি না
যে কেন আমি ধরা পড়লাম, তবে আমি খুব অনুতপ্ত যে আমি আমার দেশকে ডুবিয়েছি। কারণ এ নিয়ে প্রচুর ইনকোয়ারি হয়েছিল বেন জনসনকে, বহুদিন দু তিন বছর ধরে ওখানে যেতে হয়েছিল, সরকারি কৌশলীদের মুখোমুখি হয়েছিল, এবং সত্যিকারের যেরকম যতটা বেহ্য হওয়া সম্ভব বেন জনসন হয়েছিলেন সেটা। এইটা একটা আমার দেখা অলিম্পিকের একটা বিরাট ঘটনা, যেটা অত বড় দুটো অ্যাথলিট তারা এরকম ভাবে মানে পরে সেই দেখা গেল যে কার্ল লুইসও সমান দোষী। কার্ল লুইসও বিভিন্ন সময় ডোপিং এর জন্য, এবং ইউএস ট্রায়ালের আগে কার্ল লুইস কিন্তু ডোপিং এর দায় ধরা পড়েছিলেন এবং তাকে মাফ করে দেওয়া হয়েছিল, কারণ তার চ্যালেঞ্জটা ছিল বেন জনসনের দিকে। এবং শেষ পর্যন্ত যারা ওখানে পেয়েছিল মানে পজিশন পেয়েছিল, সে পজিশনের মধ্যে দেখা গেল আটজনের মধ্যে ছজনই ডোপের কেস, তার ডোপের চার্জ আছে, এবং একমাত্র তাদের মধ্যে ছিল না লিনপন কিটসটি, তাকেই কিন্তু গোল্ড মেডেলটা দেওয়া উচিত ছিল। যাই হোক, সেই ঘটনা অন্য রকম ব্যাপার। তো বেন জনসন ছাড়া আমি ওখানে আমরা দেখেছি যে অনেকেই অনেক বড় বড় অ্যাথলিট দেখেছি, যেমন নঈম সুলেমাঙ্গালু এরকম দেখেছি, আমি নঈম সুলেমাঙ্গালু বলে একজন ওয়েটলিফটারকে দেখেছিলাম, যে 4 ফুট 10 ইঞ্চি লম্বা, অ্যাকচুয়ালি বালগেরিয়ার ছেলে, কিন্তু সে পালিয়ে গিয়ে তুরস্কের হয়ে নেমেছিল, কারণ তুরস্ক অরিজিন ছিল, তুরস্কের হয়ে নেমেছিল। ওকে নিয়ে ভীষণ টানাপোড়েন চলছিল অলিম্পিকে, যে ওকে নামতে দেওয়া হচ্ছে না, বালগেরিয়া বলছে আমাদের লোক, তুরস্ক বলছে আমাদের লোক। তা যাই হোক, তুরস্ককে অনেক টাকা পয়সা দিয়ে শেষ পর্যন্ত ছাড়িয়ে নিতে হয়েছিল নঈম সুলেমাঙ্গালুর কাছে, এবং আমাদের চোখের সামনে মানে আধ ঘন্টার মধ্যে 3টে ওয়ার্ল্ড রেকর্ড ভাঙাভাঙি দেখেছিলাম ওই লিফটিং এর, ওয়েট লিফটিং এর দোজন। তুমি অবাক হয়ে যাবে, ছেলেটার বডি ওয়েট যা তার 3 গুণ ওজন, টোটাল তুলেছিল, ওজন তুলেছিল 343 কেজি ওজন তুলেছিল, দেখে মানে পকেট হাত, আমরা নাম দিয়েছিলাম, আমি দেখেছিলাম পকেট হারকিউলিস। তো এইরকম অনেকেই ছিল, ব্ল্যাক সুইমার নেস্টি সুরিনামের একটা ছেলে, অনেক বিখ্যাত বিখ্যাত অলিম্পিকে বিখ্যাত বিখ্যাত প্লেয়ারদের দেখেছি চোখের সামনে, তাদের পারফরমেন্স দেখেছি, যেটা আমরা যেহেতু খেলার জগতের লোক এবং খেলাগুলো ভালোবাসি, ওটা গ্রাফস করতে আমাদের ভীষণ আনন্দ হয়েছিল। তো এইগুলো আর আমরা আমি বলবো যে অলিম্পিকে গেছি খুব ভালো আনন্দের ব্যাপার, আবার অলিম্পিকে গেছি খুব দুঃখেরও ব্যাপার, কারণ আমরা যখন অলিম্পিকে গেছি ওই দুটো অলিম্পিকে ইন্ডিয়ার মেডেল ফেডেল ছিল না। আমাদের দেশ যদি মেডেল না পায় তাহলে গিয়ে লাভ দেখে, এই একটা দুঃখ নিয়ে আমরা ফিরে এসেছি অলিম্পিক থেকে ফিরেছি। আর আমরা দুটো অলিম্পিয়ান, আমাদের অলিম্পিয়ানের কথা আমি বলবো, একজনের নাম হচ্ছে লিম মারাম, সে ছিল আর্চার এবং প্রথম ভারতীয় আর্চার যে অলিম্পিকে পার্টিসিপেট করেছিল। তা নিম্বারাম অলিম্পিকে যাওয়ার আগে আমি শুনলাম যে ও একটা ওয়ার্ল্ড রেকর্ড করেছিল, সেই ওয়ার্ল্ড রেকর্ড ওর বেসিসে তীরন্দাজির কর্তারা বলেছিলেন এই অলিম্পিকে মেডেল পাবি। তো আমরা খুব আশায় এসেছিলাম যে মেডেল পাবে। তো আমরা গেলাম একদিন ওই তীরন্দাজির কেসিকে, ফাইনাল হবে 32 জনের মধ্যে, গেলাম সেখানে দেখতে, গিয়ে দেখি মানে ফার্স্ট রাউন্ডেই হেরে গেল লিম্বারাম। ওপর থেকে দ্রুত নিচে নেমে এলাম, আমি ওকে জিজ্ঞেস করলাম, কারণ ও আমাকে চিনতো ভালো করে, সল্টলেকে বহুদিন ক্যাম্পে ছিল, ওকে জিজ্ঞেস করলাম, ও আমাকে ও বলল স্যার আমি যখন তীরটা রিলিজ করছিলাম তখন একটু হাওয়া দিচ্ছিল বলে তীরটা বেঁকে গিয়ে 7 আর 8 পড়লো, 10 পড়লো না। তাই বললাম তো ওটা তো প্র্যাকটিস করতে হয় তোমাদের, বাতাস তো আসতেই পারে, ওপেন আউটডোর খেলা বাতাস তো আসতেই পারে, তুমি বাতাস চলে যাওয়ার পর রিলিজ করলে না কেন? তখন ওই ছেলেটা একটা অদ্ভুত কথা বলেছিল, যেটা পরে আমার মনে হয়েছিল যে আমাদের খুব বেছে বুঝে আমাদের লোক পাঠানো দরকার অলিম্পিকে। ওই ছেলেটা আমাকে বলেছিল স্যার আমাকে আরেকবার চান্স দিতে বলুন না, আমি এই রাশিয়ান ছেলেটাকে হারিয়ে দেবো। তো যাই হোক, শেষ পর্যন্ত রাশিয়ান ছেলেটা হারাবার 4 বছর ওয়েট করতে হবে এটাও ধারণা ছিল না, এটা আমার খুব খারাপ লেগেছিল। আরেকটা কথা বলি অ্যাথলেটিক্স এর কথা, 10,000 মিটার দৌড়ে একটা ছেলে পার্টিসিপেট করেছিল সে বছর, বাহাদুর প্রসাদ,
তোমরা নিশ্চয়ই জানবে বাহাদুর প্রসাদের কথা। তো নর্মালি একদম লং ডিস্টেন্স দৌড়ে কি হয়, একটু স্ট্র্যাটেজিক দৌড়টা হয়, মানে মানে আমি শুনেছি বিদেশিরা পার্টনার দিয়ে দৌড়ায়, প্রথম দিকে একজন অন্যজনের হয়ে জোরে দৌড়ে দেয়, অন্যদের টায়ার্ড করে দেয়, এরকম স্ট্র্যাটেজি নিয়ে দৌড়ায়। আমরা গিয়ে স্টেডিয়ামে গিয়ে তখন সন্ধে সন্ধে হবে, স্টেডিয়ামে গিয়ে দেখি যে বিরাট স্ক্রিন, তাতে ভাবলাম একে কে হবে, কিছুই হবে না, শুধু ফালতু ফালতু বসে দেখা। একে তো হঠাৎ দু বা তিন পাকের মাথায় দেখি যে স্ক্রিন জুড়ে ইন্ডিয়ান রানার বাহাদুর প্রসাদ সামনে, একদম সামনে। আমি বললাম হরে বস, এত পাকের দৌড়, তিন পাকের মাথায় প্রথমে দৌড়চ্ছে, তো মানে টানতে পারবে এতটা সময়? পেছনে তো অনেক ভালো ভালো রানার আছে, ইথিওপিয়ান রানার আছে, কিনিয়ান রানার আছে, আফ্রিকার সব মহামহ লং ডিস্টেন্স রানার আছে, পারবে টানতে? তো আমাকে পাশ থেকে দু একজন বললো, ইন্ডিয়ানি যারা গিয়েছিল, বললো আরে এ কি পাগল নাকি, এ প্রথমে দৌড়চ্ছে, এখন এতটা টানতে পারবে? তো ঠিক তাই হলো, সাত না আট পাকের তলায় দেখলাম আস্তে আস্তে মাধুর প্রসাদ পেছচ্ছে, তারপরে পুরো ইভেন্টটা কমপ্লিট না করে মাঝামাঝি বেরিয়ে এলো। আমি সঙ্গে সঙ্গে প্লেয়ার সেরিনায় গেলাম, গিয়ে ওকে বললাম যে তোমার কি হলো, তুমি প্রথম থেকে শুরুতে এরকম জোরে দৌড়তে শুরু করলে কেন? তখন ও বললো স্যার আমার কোচ আমাকে বলেছিলেন যে তুমি প্রথম থেকে এরকম পেসে দৌড়বে তাহলে তুমি পারবে। তা আমি বললাম তোমার পেস কোচেরা কি তোমাকে বলে দিয়েছিল যে তোমার সঙ্গে যারা দৌড়বে তারা কি পেসে দৌড়বে, সেই সম্পর্কে কি তোমার কোনো আন্দাজ ছিল? বললো না আমাদের তো তা বলো না, আমাকে বলেছিল এই স্টেপের মধ্যে তুমি 400 মিটার ট্র্যাকটা করবে। তো এখন কি হলো, বললো আমার পায়ে ক্র্যাম্প ধরেছে, আমি হাঁটতে পারছি না, পড়ে আছি। তুমি বিশ্বাস করো সৌমেন, আমি প্রায় এক ঘন্টা ওর সঙ্গে ছিলাম, কথাবার্তা বলছিলাম, ইন্টারভিউ নিচ্ছিলাম, কোনো কর্মকর্তাকে দেখিনি, ইন্ডিয়ান টিমের কোনো কর্মকর্তাকে দেখিনি যে ওর পাশে গিয়ে ও কি চোট হয়েছে, ওকে ট্রিটমেন্টের জন্য নিয়ে যাওয়া, আমি কাউকে দেখিনি। তো আমাদের দেশে এই যে অলিম্পিকটা মানে আমাদের টিমগুলো পাঠানো হতো, একটা সময় দেদার লোক গেছে, হ্যাঁ আমি বলবো সবাইকেই যে বলবো যে আমাদের ফালতু পাঠানো হয়েছে তা নয়, অনেকে এক্সপিরিয়েন্স গেইন করতে গেছে, পরবর্তী ক্ষেত্রে হয়তো ভালো রেজাল্ট আশা করবে, এইরকম ভাবেই পাঠানো হয়েছে, এইরকম হয়েছে। কিন্তু একটা সময় আমাদের অলিম্পিক কর্তাদের প্রবলেমটা আছে যে দিল্লিতে এই আইওএর অফিসটা হওয়ার জন্য একটা সেকশন, আমাদের ভারতীয় জনতার একটা সেকশন, তারা কুক্ষিগত করে বসে আছে। এবং তুমি দেখবে এই যে আজকে 126 জন না 119 জন যাচ্ছে, সঠিক ফিগার তুমি কোনোদিনই পাবে না যে কজন অলিম্পিকে গেল। এখনো পর্যন্ত যা বলা হয়েছে 119 জন পার্টিসিপেন্টস যাবে এবং 120 জনের মতো অফিসিয়ালস যাবে। এই অফিসিয়ালস গুলো কারা, এই যে প্রত্যেকের ডিটেল আমরা কিন্তু কখনো পাই না, কোথাও পাই না। এবং তুমি দেখবে যে কারো ভাইপো, কারো বন্ধু কর্মকর্তাদের, তারা কোনো না কোনো একটা পদ নিয়ে চলে গেছে, এবং যারা আলটিমেটলি গিয়ে কোন রকম সাহায্যই আসে না। যেমন এই মিনারা বেগমের, এবারে মিনারা বেগম এবং প্রণতি নায়কের ঘটনা পড়লাম, মিনারা বেগমের দাবি হচ্ছে যে যেহেতু ওর কাছে প্রণতি নায়ক এত বছর প্র্যাকটিস করেছে, তো ওকেই ওর কোচ হিসেবে পাঠানো উচিত ছিল, কিন্তু আইওএ পাঠিয়েছে অন্য একজন কোচকে, তো সেইটা করা উচিত হয়নি, এই নিয়ে একটা ক্ষোভ প্রকাশ করেছে। তো আমার বক্তব্য হচ্ছে যে এটা মিনারার দাবিটা ঠিক কিনা এটা বলার দায়িত্ব তোমরা যারা কোচ করছো, কোচিং করছো, কোচিং লাইনে আছো তাদের। আমার বক্তব্য হচ্ছে এই যে প্রণতি নায়ক ওখানে গিয়ে ওর ওয়ার্ল্ড র্যাঙ্কিং যা, তাতে ওখানে মেডেল পাবে রাতারাতি, এটা আশা করা একটু কঠিন, মানে মুশকিল আছে। তো ও যদি সঙ্গে যায়ও, তাহলে কি কমফোর্ট এবং কি নতুন ওকে টেকনিক শেখাতে যাবে ওখানে, প্রশ্ন নাম্বার এক। দু নম্বর হচ্ছে যে এই এই একটা ভুল আমাদের কোচেরা অনেক সময় করে, আমি দেখেছি, যেমন নাম্বিয়ার করেছিল উষার ক্ষেত্রে, উষাকে যখন লস অ্যাঞ্জেলেসের পর নেভাডা ইউনিভার্সিটি একটা স্কলারশিপ দিতে চেয়েছিল, এই নাম্বিয়ার প্রবল বাধা দিয়েছিল যে তুমি যেও না, ওখানে তুমি খাবার দাবার পাবে না, তোমাকে বিফ পেতে হবে, এবং সেই ভয়ে উষা পিছিয়ে গিয়েছিল। আমার মনে হয় যে ও উষা যদি 84 যেত ওইখানে নেভাডাতে, হয়তো ওখানে 4 বছরের মধ্যে আরো উন্নত হয়ে 88 পেত, মেডেলটা হয়তো পেত, কে বলতে পারে পেত না। এবং যেটা সুরিনামের নেস্টি, সে 4 বছরের ফায়দাটা, ওইরকম স্কলারশিপের ফায়দা নিয়ে ও
গোল্ড মেডেল জিতেছিল এবং মাইকেল ফিলিপসের মতো সুইমারকে হারিয়েছিল। তো যাই হোক, এগুলো তর্কের ব্যাপার, আমি জানি না অনেকের সমর্থন মিনারার দিকে থাকবে, কিন্তু তুমি যদি আমায় বলো, আমি কিন্তু মিনারাকে সাপোর্ট করতে পারছি না, কারণ ওর কাজ হচ্ছে চাকরি এবং সেই চাকরিটা হচ্ছে একটা মেয়ে তৈরি করা, মেয়ে তৈরি করেছে ওটাতেই তার স্যাটিসফ্যাকশন। ও সে কোচে কোচ হয়ে ও ব্যাংকক গেল কি টোকিও গেল, এ আমার আমার কাছে কিছু আসে যায় না, আমি একটা প্লেয়ার তৈরি করেছে যে অলিম্পিক অলিম্পিয়ান যে ওখানে পৌঁছেছে, আমার স্যাটিসফ্যাকশন এই লেভেল, তার চেয়ে বেশি কিছু যদি পাই তাহলে আমার কোনো আপত্তি নেই। তো এই মনোভাবটা কেন থাকবে না? এবং আমি সেকেন্ডলি বলবো যে এই আক্ষেপগুলো না করে মিনারার উচিত আরেকটা প্লেয়ার আরেকটা প্রণতিকে তৈরি করা, সেই সেই উৎসাহ জোশটা আছে কিনা বা থাকবে কিনা আমি জানি না, এই একটা কথা বললাম। এবং আমি কিন্তু তারপরে ইচ্ছে করলে আরো অলিম্পিক্সে যেতে পারতাম, কিন্তু বিশ্বাস করো সৌমেন আমি যাইনি, কেন জানো? তার কারণ হচ্ছে যে আমি সেকেন্ডবার এশিয়ার মাটির বাইরে সেখানে গিয়ে বার্সেলোনায় অলিম্পিক করতে গিয়ে দেখলাম যে খুব ডিসক্রিমিনেশন হয়, যেসব দেশগুলোর কোনো পার্টিসিপেন্টস এর কোনো মেডেল হোক নয় মেডেল পাওয়া যায় না মেডেল পায় না, তারা কিন্তু অর্গানাইজার তাদের সঙ্গে খুব একটা ভালো, মানে আমি ধরো আমি এমন একটা পাস পাবো না যে পাসটা আমি যে কোনো ম্যাচ আমি স্টেডিয়ামে গিয়ে দেখতে পাবো, যে কোনো ম্যাচ যে কোনো ইনডোর হলে গিয়ে দেখতে পাবো। যেমন আমি পার্সোনালি বলছি 88 এ যে ড্রিম টিমটা গিয়েছিল বাস্কেটবলের, যে ড্রিম টিমটা গিয়েছিল তোমার আমেরিকার বাস্কেটবলের, মানে সব প্রফেশনাল প্লেয়াররা একটা ড্রিম টিম একটা সে গিয়েছিল, মানে তোমার সেই টিমটার খেলা মানে ঝাঁপিয়ে পড়েছিল লোকে, কোটি কোটি টাকা খরচা করা টিম একটা ঝাঁপিয়ে পড়েছিল দেখতে। আমি ওই ওই ম্যাচের টিকিট চেয়েছিলাম অর্গানাইজারের কাছে, পাইনি, শেষে অনেক ধরাকয়া করে একটা ম্যাচের টিকিট আমি পেয়েছিলাম যেটা ওই ড্রিম টিমের খেলা দেখতে পেরেছিলাম। তো এই যে মানে আমাদের ধরো আমি ওই বাহাদুর প্রসাদের ওই এটা দৌড়টা আমি দেখেছিলাম কি করে জানো, দুটো সিটের মাঝখানে সিঁড়িতে বসে, আমাদের আমাদের জন্য ওই সিটটাও অ্যালোটেড ছিল না, মানে আমার সামনে তোমার একটা টিভিও ছিল না, আমার ওই ফাঁকটাতে আমাকে বসে খেলা দেখতে ছিল, কারণ আমাদের দেশের কেউ মেডেল জেতে না। তো এই একটা আক্ষেপ বলতে পারো, কারণ আমি চতুর্দিকে দেখছি যে আমার সুইডিশ বন্ধু আমার তোমার ব্রিটিশ বন্ধু তারা তাদের মেয়েরা ছেলেরা তোমার মেডেল জিতছে, আর সে ডেস্কের উপর উঠিয়ে জামা খুলে জামা ঘোরাচ্ছে সৌরভ গাঙ্গুলি স্টাইলে, আমি ওইটা দেখে আমার চোখে জল এসে যায় যে আমি কবে করব এটা, আমাদের দেশে ছেলেমেয়েরা আমাদের এই গর্বিত কবে করবে, থাক আমার আসার দরকার নেই এখানে, অন্যরা আসুক। তো ওই কারণে আমি কিন্তু আমি সত্যি কথা আজকে বললাম, আমি আমরা কিন্তু বন্ধ করে দিয়েছিলাম, আমি আর তারপরে অলিম্পিকে যাই। আর কিছু জানতে চাও? ধন্যবাদ রূপকদা। সোমেন দা একটু বাধা দিচ্ছি, বাংলাদেশের সেক্রেটারি রকিব সাহেব আমাদের সাথে উপস্থিত আছেন, আমি তার ডেকে নিচ্ছি রূপকদার পরেই। হ্যাঁ, রূপকদার পরেই ডেকে নিচ্ছি। রূপকদা যেটা বললেন যে অন্তর থেকে যে হৃদয়ে আঘাত লেগেছে, এবং যে বিশ্লেষণটা করলেন, মতিনন্দী এক সময় বলতেন যে আমরা অ্যাথলেটিক্স বুঝি না, বুঝতে চাইও না, কিন্তু আমি রূপকদাকে দেখেছি 1985 বহরমপুর স্কোয়ারফিল্ড ময়দানে যেবারে রাজ্য মিট হয়েছিল, আমি পুলক দে রূপকদা চায়ের দোকানে বসেছিলাম, রূপকদা স্বীকার করেছিলেন যে আমি অ্যাথলেটিক্স বুঝি না, তোরা আমাকে একটু বোঝাতো। তারপরে দেখেছিলাম রূপকদার রিপোর্টিং এর মধ্যে সমস্ত সেই বুঝতে চাই না, রূপকদাও বুঝতে চেয়েছিলেন এবং অ্যাথলেটিক্সকে ভালোবেসে ফুটবল রিপোর্টিং এর মধ্যে সেটাকে ইনকর্পোরেট করতেন। যাই হোক, ধন্যবাদ রূপকদা, আপনার কাছ থেকে অনেক মূল্যবান জিনিস শুনলাম, অনেক তথ্য পেলাম, ভালো থাকবেন, ধন্যবাদ। এবার আমি আমাদের মাননীয় জনাব আব্দুর রকিব মন্টু, যাকে আমরা অনেক আগেই চেয়েছিলাম, তিনি হয়তো ব্যস্ত ছিলেন, এসে পৌঁছননি। যাই হোক, বাংলাদেশ অলিম্পিক সংস্থা তো মোটামুটি 1979 তৈরি হয়ে 1984 থেকে টিম পাঠাচ্ছে, এবং এখনো পর্যন্ত প্রত্যেক বছরই টিম পাঠিয়েছেন। তো সেই টিম পাঠানোর মধ্যে আমরা দেখেছি দেখেছি 18 জন, এখনো অবধি 18 জন অ্যাথলিট গেছে, তার মধ্যে 14 জন পুরুষ এবং 4 জন মহিলা। তো এবারের টিমে যিনি রয়েছেন
400 মিটার দৌড়বিদ মোহাম্মদ জাহির রায়হান। তো আমি আরো বেশি আরো ডিটেইলস আমি যদি শুনতে চাই আমি অনুরোধ করব জনাব আব্দুর রকিব মন্টু সাহেব আমাদেরকে যদি আরো আলোকপাত করেন। আব্দুর রকিব সাহেব প্লিজ। হ্যাঁ থ্যাংক ইউ। আমাকে কি শুনছেন আপনারা? হ্যাঁ শুনছি শুনছি শুনতে পাচ্ছি। আচ্ছা আমি সরি চেয়ে নিচ্ছি কারণ নেটওয়ার্ক প্রবলেম এবং আমি ঢাকা থেকে সিলেট যাচ্ছি অন দা ওয়ে গাড়ির মধ্যে দেখতে পাচ্ছেন আমি সরি চেয়ে নিচ্ছি। আমি প্রথমে আয়োজক যারা আছেন অলিম্পিকের যে 2020 ওয়েবিনার অ্যাথলেটিক্স কোচেস অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল সবাইকে ধন্যবাদ জানাচ্ছি প্রেসিডেন্ট সেক্রেটারি সহ কার্যনির্বাহী কমিটি সবাইকে এবং এই অলিম্পিক ওয়েবিনারসে যারা জড়িত আছেন অলিম্পিকের সহ সেই 19 সাল থেকে এযাবৎকালে যারা অলিম্পিকে যোগদান করেছেন ভারতবর্ষ ইন্ডিয়াকে সমুজ্জ্বল করেছেন। আমরা শুরু করেছি আমি দেখেছি এখানে 19 সালে সে বাঙালি ছেলে গিয়ে প্রথম অলিম্পিকে মশাল উড়িয়েছে। আমাদের সাইদুর রহমান ডন প্রথম আটলান্টায় 84 সালে উনি বাংলাদেশের প্রথম অলিম্পিয়াড উনি আমাদের প্রথম অলিম্পিয়াড হিসাবে উনি বাংলাদেশের পতাকাকে সমুজ্জ্বল করেছেন সুদূর আমেরিকায় এবং তখন মানুষ বাঙালিকে আলাদা আবহাওয়া জেনেছে। আমি গুরুত্বপূর্ণ এই আলোচনায় শুধু এটাই বলতে চাই যে অ্যাথলেটিক্স শুধু একটু স্পোর্টস এবং ফিজিক্যাল বিষয় নয় বা বন্ধুত্বপূর্ণ বিষয় নয়, এটা একটা অ্যাম্বাসাডারের মতোই। কারণ কোনো একটা দেশের যখন প্রতিযোগী কোনো অন্য কোনো দেশে যান তখন কিন্তু ওই দেশকে সারা বিশ্বের মানচিত্রে মানুষ দেখে তাকে চিন্তা করে। আজকে আমি যে কথা বলছি আপনারা যে কথা বলছেন এই যে ভ্রাতৃত্ববোধ উভয় বাংলার যে সেতু বন্ধন এটাও কিন্তু ক্রীড়া অ্যাথলেটিক্স এটা একটা সেতু বন্ধন। এই প্যান্ডামিক টাইমে যেখানে ভারত ইন্ডিয়া আমাদের রেড জোন হিসাবে চিহ্নিত হচ্ছে আমরা আগামী 23 তারিখ থেকে আগামী মাসের 8 তারিখ পর্যন্ত টোকিও জাপানে অলিম্পিক হবে। আমি যতদূর জানি যে ইন্ডিয়ার 26 জন অ্যাথলেট যাবেন এটাতে পার্টিসিপেট করার জন্য। আমাদের একজন যাচ্ছেন আমাদের অলিম্পিক থেকে প্রায় 16 জনের মতো যাবেন। আমাদের 6 জন অ্যাথলেট বিভিন্ন ডিসিপ্লিনে থাকবেন। আমাদের যাবেন আর্চারি আমাদের অ্যাথলেটিক্স আর্চারি শুটিং এবং সুইমিং এই কয়জন আমরা যাব। আমি টিম লিডার হিসাবে আমি যাচ্ছি দোয়া করবেন আমাদের টিমের জন্য এবং আমি আমাদের ইন্ডিয়ান টিমের জন্য দোয়া করছি তারা যেন ভালো ফলাফল বয়ে নিয়ে আসেন। আমাদের আমার অভিভাবক হিসাবে আছেন আদিল সামারওয়ালা আছেন লিত কে ভানট আমার বন্ধু রবীন্দ্র চৌধুরী সহ এবং ওইখানে যারা ফেডারেশনটাকে চালাচ্ছেন পাশাপাশি আপনারা যারা ক্যালকাটাকে সমুজ্জ্বল করেছে শুধু অ্যাথলেটিক্স এর নয় এই যে আপনারা ভেটেরান মাস্টার্স যারা অ্যাথলেটিক্স কে এই পর্যায়ে নিয়ে আসছেন আজকে আলোচনার মাধ্যমে আগামী দিনের আমাদের যে জেনারেশন আছে আমাদের যে খেলোয়াড়দের আছে যাদেরকে উদ্বুদ্ধ করার জন্য আমি মনে করি এটা মহান মহতি প্রয়াস। আমাদেরও এই অনুষ্ঠান যারা দেখছেন এই ওয়েবিনারের মাধ্যমে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশ অ্যাথলেটিক্স ফেডারেশন বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে ক্রীড়াবান্ধব সরকার আপনারা জানেন যে আমাদের ফ্রিডম ফাদার অফ দ্য নেশন জাতির জনক বঙ্গবন্ধু অত ক্রীড়ামন্ত্রী ছিলেন উনি নিজেও খেলাধুলা করতেন ওনার সন্তান শেখ জামাল শেখ কামাল সহ সবাই ক্রীড়ামন্ত্রী ছিলেন। আমাদের শেখ কামালের ওয়াইফ সুলতানা কামাল উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্লু ছিলেন উনি জাতীয় পুরস্কারপ্রাপ্ত ক্রীড়াবিদ ছিলেন। এই যে আমরা একটা ক্রীড়া ফ্যামিলি পেয়েছি প্রধানমন্ত্রী বাংলাদেশের এই সময়টায় আমরা যেভাবে উনি আগ্রহ নিয়ে দাঁড়িয়েছেন পাশাপাশি আপনারা যারা আমরা পার্শ্ববর্তী দেশ এবং একটা স্টেট হিসাবে যেভাবে ইন্ডিয়া আমাদের পাশে দাঁড়িয়েছে এবং ক্যালকাটা প্রতিনিয়ত আমাদের যে সেতু বন্ধন ভ্রাতৃপ্রতিম দেশ ভাষার দিকে আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি এপার বাংলা ওপার বাংলার বাতাস নদীর পানি এই তারপরে আমাদের যে পাখি যেভাবে অবাধ বিচরণ আমাদের ভ্রাতৃত্ব বোধ আমাদের যে মনের ভাষা আদান প্রদান যেভাবে আমরা করছি ইনশাল্লাহ যদি আমরা এভাবে আমাদের ভ্রাতৃত্ববোধকে সমুজ্জ্বল রাখি ভবিষ্যতে আমরা ডেভেলপমেন্ট আছে আমাদের যে লেসেন্স আছে আমরা শেয়ার করে আমরা আমাদের এই দুর্বলতাগুলিকে দূরীভূত করব এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশ ইন্ডিয়া বা ক্যালকাটা পিছিয়ে থাকবে না আমরা আমাদের সম্মিলিত প্রয়াসে অনেক অগ্রসর হব।
আগামী দিন সাফে আমরা ইন্ডিয়া থেকে আমাদের প্রতিনিধিকে দেখতে চাই, সেই ইন্ডিয়ার নেতৃত্ব দেখতে চাই, পাশাপাশি এশিয়াতে আমরা ইন্ডিয়ার নেতৃত্ব দেখতে চাই, আমরা বাংলাদেশের নেতৃত্ব দেখতে চাই। এই এই প্রয়াসে যে এই যে এখানে আমার কমলদা আছেন, জ্যেষ্ঠ মানুষ, আমার অভিভাবক সহ আমার উজ্জ্বলদা, আমাদের যারা স্বপন রাহা সহ যারা আছেন, অনেকের এখানে নাম আছে, আমি একটু দেখে বলি, যারা খুবই উল্লেখযোগ্য যারা আজকের এই আলোচক। এখানে আছেন প্রচিত মিত্রা, পাতিল দেবনাথ, আমাদের কমলদা আছেন, চন্দন রায় বিশ্ব, আমাদের চিত্র বিশ্বাস আছেন, তারপরে আছেন রূপক সাহা, আমাদের আছেন শ্রীমতী সাহা, আমার কমল রায় আছেন, সুমন জানা আছেন, এছাড়াও যারা আছেন, আপনারা এত এত অভিজ্ঞ, এত জায়ান্ট, তাদের সামনে আমি কথা বলছি, আমাকে এই সুযোগ করে দেওয়ার জন্য, এই আমন্ত্রণ জানার জন্য, আমি বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশ অ্যাথলেটিক্স পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, অলিম্পিকের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই ভ্রাতৃত্ববোধ সুদৃঢ় হবে, ইনশাল্লাহ অলিম্পিকে আমরা অনেক ভালো করব। আমরা শুধু খেলায় বিজয়ীর জন্য নয়, অংশগ্রহণমূলক যে অংশগ্রহণ করা বড় কথা, এই প্যান্ডামিক আমাদের যে এই যে হিউম্যানিটি বিল্ড আপের জন্য যে স্পোর্টস, এবং আমাদের ফ্রেন্ডশিপের জন্য যে স্পোর্টস, একটা দেশের যুদ্ধ বন্ধ হয়ে যায় একটা খেলার জন্য, একটা খেলা দিয়ে একটা যুদ্ধ বন্ধ করা যায়, আরো ভ্রাতৃত্ববোধ শিথিল করা যায়, আরো বেশি ওয়ার্ল্ড কমিউনিকেশন, ওয়ার্ল্ড রেপুট, মানে শক্ত যে একটা বন্ধুত্ব করা যায়, এর প্রমাণ হলো আজকে আমাদের এই সেমিনার, এই আলোচনা। টোকিওতে যারা যাচ্ছে আপনাদের কাছে সেমিনার এবং জয়েন্ট অনেক কিছু আমরা ইতিমধ্যে কমলদা এবং আপনাদের যারা এএফআই এর যারা আছে তাদের সাথে আলোচনা হয়েছে, আমরা অনেকগুলি প্রোগ্রাম জয়েন্ট ভাবে করবো। একটু যদি দিন ভালো করে করোনা না থাকে, আমরা ফিজিক্যালি চেষ্টা করব, ম্যারাথন, আমাদের মধ্যে অ্যাথলেটিক্স, অন্য অন্য বিষয়গুলি আমরা শেয়ার করে, কোচেস এবং বিভিন্ন সেমিনার প্রোগ্রামগুলি ডেভেলপ করার। আমি সবাই সুস্বাস্থ্য কামনা করছি, প্যান্ডামিকে খুবই ভালো থাকবেন। যারা আমাদের মধ্যে থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আমাদের কমল মিত্রের, মিসেস কমল দা মিত্র বৌদি কোভিড কারণে মারা গেছেন, এবং যারা আমাদের মধ্যে জীবিত নাই, আমাদের মধ্যে থেকে হারিয়ে গেছেন, তাদের আত্মার সুগতি এবং ভালো মাগফিরাত কামনা করছি, এবং যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করছি। আমাদের এই ভ্রাতৃত্ববোধ বন্ধন জয় হোক, জয় হোক বাংলাদেশের এবং ক্যালকাটার মেহনতি মানুষের, ইন্ডিয়ার, এবং সর্বোপরি বলতে চাই, আমাদের দুর্দিনে সেই যুদ্ধের সময়ে আপনারা আমাদের পাশে ছিলেন, হাত বাড়িয়েছিলেন, অনেকেই আমাদের বাংলাদেশের স্বাধীনতার জন্য আপনাদের লোকজন আত্মহত্যা দিয়েছিল। আজকে আমাদের সুদিন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা ক্ষমতায় আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমরা কখনোই ভুলবো না। এই বন্ধুত্ববোধ থাকবে, আমাদের স্পোর্টস ধীরে ধীরে অগ্রসর হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় উভয় বেঙ্গল। ধন্যবাদ সবাইকে। দাদা শুনছেন? উজ্জ্বলদা উজ্জ্বলদা শুনছেন? হ্যাঁ স্যার শোনা যাচ্ছে। ওকে স্বপনদা শোনা, হ্যাঁ শোনা যাচ্ছে স্যার, শোনা গেছে। উজ্জ্বল, হ্যাঁ স্যার, পরে কমলদাকে পাইনি, কিন্তু কমলদা কি এসেছেন? এখনো নেই, এখনো নেই। ধন্যবাদ জানিয়ে দিই আব্দুর রকিব মন্টু সাহেবকে, ধন্যবাদ জানিয়ে।
আমি পরবর্তী বক্তার কাছে যাই। ওকে স্যার। মাননীয় সরস্বতী সাহা, বাংলা তথা ভারতের একসময় ক্ষিপ্রতম স্প্রিন্টার, 2000 সিডনিতে এবং 100-200 মিটারে ও অংশগ্রহণ করেছিলেন উনি। 2004 এথেন্সেও 4x100 মিটার রিলে এই দলের জন্য তিনি মনোনীত হয়েছিলেন। সরস্বতীর কাছ থেকে আমরা শুনতে চাইব তার উঠে আসা এবং অলিম্পিক অভিজ্ঞতা। সরস্বতী সাহা, প্লিজ। নমস্কার। আপনারা সবাই জানেন আমি ত্রিপুরার মেয়ে, যে খেলাধুলার জন্য আমাকে কলকাতায় চলে আসতে হয়েছিল সাইন স্টিমে। ওখানে ওখানে বলতে পারো আমার হাতে করি, ওখান থেকে আমার শুরু। ওখানে আমাকে ট্রেনিং করাতে ইমামুল হক, অন্য অন্য ছেলেমেয়েরা যেমন ছিল অনেকদিন ট্রেনিং করার পর রেজাল্ট পেত, কিন্তু আমার ক্ষেত্রে সেটা অন্য অন্যরকম হয়েছিল। আমি এক বছর পর থেকে আমি রেজাল্ট পেতে শুরু করি, তখন সাব জুনিয়ারে আমি ন্যাশনাল মিট করি, ফার্স্ট হই। তারপরে আমি 96 জুনিয়ার ATFA মেডেল পাই ইন্টারন্যাশনাল মিটে। ওটাতে আমি ভালো করার জন্য সিনিয়রে 4x100 রিলেতে আমি যারা উষাজি, রচিতা মিশ্রি, শাইলাদি ওরা সবাই ছিল, সিনিয়র ATFA করি, ওখানে আমরা এত ভালো রেজাল্ট করেছিলাম, ইন্ডিয়ার রেকর্ড হয়েছিল রিলেতে। তার জন্য আমি এশিয়া টিমের হয়ে ওয়ার্ল্ড কাপ করেছি আমরা। তারপরে এশিয়ান আমি 98 এশিয়ান গেমসে আমি করতে পারিনি, আমাকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল। রিলেতে আমি সিলেকশন পেয়েছিলাম, কিন্তু যেটা হয় একটু আগে যে রূপক দা বলছিলেন, মানে কেউ না থাকলে রিলেতে বাদ মানে করে দেয়, কারণ আমি ফোর্থ ম্যান ছিলাম বলে ওই জন্যই। তখন একটা আমার সত্যি খারাপ লেগেছিলো যে আমি এতটা ভালো করার পরও আমার হয়তো কেউ ক্যাম্পে কেউ নেই বলে হয়তো আমাকে বাদ দিয়ে দিয়েছে। সরস্বতীর কথা শোনা যাচ্ছে না। মনে করি করি অলিম্পিক আমাদের একটা স্বপ্ন থাকে, আমরা অলিম্পিকে পার্টিসিপেট করব, ভালো রেজাল্ট করব, এটা আমাদের স্বপ্ন। কিন্তু যখন কারো নাম আমরা শুনেছি, আমাদের ওদের রান মানে সামনাসামনি দেখার কোনো সুযোগ হয়নি। আমি যখন ওই সময় করেছি তখন মেরিন জোন্স, মরিস গ্রিন ওনারা ছিলেন, ওদের রানগুলো আমি দেখেছি। ওর যখন ট্রেনিং করতো আমাদের অনেক দূর থেকে সামনে, ওদের সামনে তো কখনো যেতে দিত না, অনেক দূর থেকে আমরা দেখতাম আমাদের কী ফল্ট আছে কী পিতাদেরগুলো আমরা দেখার চেষ্টা করতাম। আমি তখন ওদেরকে দেখে মনে হতো সত্যি তাই যে ওদের কাছে আমরা কোনো কিছুই না। ওদের হাইট বলুন, মাসেল পাওয়ার বলুন, সব কিছু তো ওনার আগে, অনেকটা আগে। তো ওটা আমরা কম্পিটার করেছি, পার্টিসিপেট করেছিলাম, কোনো ইয়ে হয়নি, ভালো রেজাল্ট হয়নি আমাদের, ঠিক আছে। আসার পরে আমি ওদিকটা একটুখানি মনোযোগ দিয়েছি যে আমাকে পাওয়ারটা বাড়াতে হবে, লাস্ট ফিনিশিংটা কীভাবে করতে হবে। আমার স্টার্টিংটা স্লো ছিল, তো আমার কোচ ছিলেন, কোচ ইউরি ছিলেন, রাশিয়ান কোচ, উনি এখন মারা গেছেন কিছুদিন হলো। তো ওনার সাথে আলোচনা করি, করে কীভাবে কী করতে হয় সেদিকে আমি মনোযোগ দিয়েছিলাম। তো 2002 আমি এশিয়ান গেমসে ভালো রেজাল্ট করি, আমার ইন্ডিয়া রেকর্ড হচ্ছে 200 মিটারে 22.82। তো 2004 এথেন্সে সেটা আমি ভেবেছিলাম যে আমি যে আমাদের রেকর্ড আছে 22.82 এটাকে আর একটু ভালো করে আমি চেষ্টা করেছিলাম। কিন্তু আমি এশিয়ান গেমসে যে আমার কোমরে ব্যথা হয়েছিল, কোমরে ব্যথার জন্য আমাকে ওই ব্যথার থেকে আমার নানা রকম আরও ব্যথা, পায়ে ব্যথা, হিলে অনেক রকম ব্যথা চলে এসেছিলো, ওই জন্য আমি খুব একটা ভালো করতে পারিনি। এটা একটা আমার আফসোস থেকে গেছে যে আমি যে 22.82 যেটা আমি করেছি, আমি যদি আরও ভালো কোনো প্লেয়ারের সাথে করতে পারতাম হয়তো আমি এটা ওটাকে আমি নামিয়ে 22.45 এরকম আমি করতে পারতাম। এটা একটা আফসোস আমার। যাই হোক, আজকে যারা টোকিও অলিম্পিকে যাচ্ছে তাদের অনেক অনেক শুভেচ্ছা, তারা যেন ভালো করতে পারে। এখন যে পরিস্থিতি তাদের মধ্যে অনেকে ট্রেনিং ভালোভাবে প্র্যাকটিস করতে পারেনি, তো আমি বলবো ওরা ওরা যেটুকু ট্রেনিং করেছে ওদের বেস্ট যেন ওরা দিয়ে আসতে পারে। আমরা চাইবো
ভারতে যেন মেডেল নিয়ে আসুক। ধন্যবাদ। ধন্যবাদ সরস্বতী। সরস্বতী বললেন তার অভিজ্ঞতা একজন অ্যাথলিট হয়ে এবারের অলিম্পিকে অংশ নেওয়া অ্যাথলিটদের শুভকামনা করলেন, উনি তাদের সাফল্য চাইলেন। যাই হোক, তো এই সাফল্য ফিরে আসুক ভারতের অ্যাথলিটদের হাত ধরে। আমরা এই অলিম্পিয়ান অ্যাথলিটকে দেখলাম, তার কথা শুনলাম, কিন্তু অলিম্পিয়ান অ্যাথলিট যারা তৈরি করেন সেই তাকে অলিম্পিয়ান কোচ না বলি আমরা, কিন্তু দ্রোণাচার্য আখ্যা দিয়েছি, তিনি সেই বিশ্বাস বা সেই জায়গা থেকে তার অনুশীলন করানোর পদ্ধতি থেকে তিনি এই বাংলা থেকেই সোমা বিশ্বাসকে তুলে এনেছেন। সঞ্জয় যদিও বাইরের রাজ্যের, সঞ্জয়কেও তার হাতে ফাইন টাচ নিতে হয়েছে। সুস্মিতা সিংহ রায় এই ডক্টর কোন্তল রায়েরই কারিগরিতে যেন তৈরি। তো অনেক সফল অ্যাথলিটের, অলিম্পিয়ান অ্যাথলিটের যিনি কারিগর ডক্টর কুন্তল রায় দ্রোণাচার্যা, তার কাছ থেকে শুনবো আমরা এই অলিম্পিক অ্যাথলিট তৈরির পেছনে তার মানসিকতা, অ্যাথলিটদের মানসিকতা এবং তাদের এগিয়ে যাওয়া, তার অভিজ্ঞতা। ডক্টর কুন্তল রায় প্লিজ। ধন্যবাদ। প্রথমেই আমি অ্যাথলেটিক কোচেস অ্যাসোসিয়েশন অফ ওয়েস্ট বেঙ্গলের সমস্ত কার্যবাহী সদস্যকে এবং প্রেসিডেন্ট মিসেস রুচি মেহতা, মিস্টার স্বপন রাহা এবং আজকের অনুষ্ঠানে যারা রয়েছেন, চিরঞ্জীব দা, চিরঞ্জীব মিস্টার চিরঞ্জীব বিশ্বাস, ডক্টর পরিমল দেবনাথ, মিস্টার রূপক সাহা, মিস্টার সৌমেন জানা, মিসেস সরস্বতী সাহা এবং আব্দুর রকিব এবং কমল মৈত্র মহাশয়কে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে, অনেকক্ষণ যাবতে শুনছিলাম অলিম্পিক্স নিয়ে যে অনুষ্ঠানটা আপনারা করছেন তা খুব সময় উপযোগী বলেই মনে হলো। তাই আমি আজকে দু একটা কথা বলবো, দু একটা হয়তো একটু বেশি হবে কিন্তু প্রয়োজন আছে বলে আমি মনে করি। যদি ভারতবর্ষকে যে রূপক বাবুর মতো যে মেডেল পায় না বলে উনি অলিম্পিক্সে যাওয়াটাই ছেড়ে দিয়েছেন বললে বললেন, সত্যি এই যে আত্মগ্লানি সেটা আজকে 137 কোটি ভারতবাসীর কাছে অলিম্পিক গেমস নামটা শুধুমাত্র খেলা নয়, রয়েছে আত্মিচোখ না পাওয়ার দুঃখ, যেটা রূপকবাবু বলে গেলেন বিশ্বমঞ্চে অন্যান্য সব বিভাগের শ্রেষ্ঠত্বের বিচারে নিজেদের অনেক নিচুতে অবস্থান দেয়, অস্বস্তিকর হীনমন্যতার অনুভূতি। সত্যি সাম্প্রতিককালের অলিম্পিকগুলো বিচার করলে দেখা যাবে 2008 বেজিংয়ে একটা সোনা অভিনব বিন্দা পেয়েছিল, দুটি ব্রোঞ্জ সুশীল কুমার ও বিজিন্দার সিং, এবং 2012 অলিম্পিকের এবং 83 জনের ভারতীয় দলের 6-6টা পদক কিছুটা উৎসাহব্যঞ্জক হলেও 2016 রিওতে সেই দুটি পদক পিভি সিন্ধুর রূপো ও সাক্ষী মালিকের ব্রোঞ্জ নিয়েই তৃপ্ত থাকতে হয়েছে। অ্যাথলেটিক্স এর বিচার করলে ভারতীয়দের মধ্যে রয়েছে অসম্ভব পটেনশিয়ালিটি বা সম্ভাবনা, অগুন্তি ট্যালেন্ট রয়েছে, প্রচুর সম্ভাবনাময় খেলোয়াড়ের বিপুল উৎসাহ রয়েছে এই দেশে। বিগত 2014 থেকে যদি দেখা যায় যে 70টা অ্যাথলেটিক্স ইভেন্টের মধ্যে 48টা জাতীয় রেকর্ড ভেঙেছে বিগত 4-5 বছরে। শুধু তাই নয়, মহাদেশীয় ক্রীড়ায় রয়েছে উজ্জ্বলতর সাফল্য, বিগত এশিয়ান গেমসে রয়েছে 2018 জাকার্তাতে ভারতীয় অ্যাথলিটরা পেয়েছে 7টি সোনা, 10টি রূপো, 2টো ব্রোঞ্জ, দ্বিতীয় স্থানে ভারতবর্ষ অ্যাথলেটিক্সে। তাছাড়াও 2019 এশিয়ান চ্যাম্পিয়নশিপে ভারত চতুর্থ স্থানে রয়েছে, 3টি সোনা, 7টি রূপো এবং 7টি ব্রোঞ্জ, অবশ্যই সম্মানজনক উপলব্ধি। এই উল্লেখযোগ্য সাফল্যের অনুসন্ধান করতে গিয়ে গেলে দেখা যাবে ভারতবর্ষের ক্রীড়া দপ্তর, সাই
এবং অ্যাথলেটিক ফেডারেশনের সময় উপযোগী বিভিন্ন পদক্ষেপ। ক্রীড়ামান উন্নতিতে খেলোয়াড়দের সাহায্য ছাড়াও রয়েছে বিভিন্ন প্রজেক্ট এবং পদক্ষেপ। এত সত্ত্বেও বিশ্ব অঙ্গিনায় আমরা কেন পিছিয়ে? এর কারণ হয়তো পরিকল্পনার ব্যবহারিক প্রয়োগ। এশীয় দেশগুলির মধ্যে আমরা সম্মানজনক জায়গায় থাকলেও বিশ্ব ক্রীড়ার উন্নততর দেশগুলির তুলনায় আমরা যেন ঊনবিংশ শতাব্দীতেই পড়ে রয়েছি। প্রধান কারণ হয়তো আমরা, আমার মনে হয়, হয়তো আপনারা স্বীকার করবেন বা কেউ মানতেও পারেন নাও মানতে পারেন, যেটা হলো গোড়ায় পরিচর্যা না করে উপরে শাখা প্রশাখার পরিচর্যাতে আমরা খুব ব্যস্ত, যা প্রচারের পরিপ্রেক্ষিতে সৌন্দর্য আনয়ন করা ছাড়া আর কিছুই নয়। দ্বিতীয়ত, এটা প্রথম কারণ, আমরা গোড়ায় জল না দিয়ে আগায় জল দিচ্ছি। দ্বিতীয়ত, স্পোর্টিং ইনফ্রাস্ট্রাকচার বলতে যা বোঝায়, ভারতবর্ষ তা সিন্ধুতে বিন্দুমাত্র। বিদেশের বিচারে সঠিক কোনো পরিকল্পনা দেখা যায় না এর কোনো সত্যিকারের উন্নতিকল্পে। তৃতীয় কারণ, শিক্ষাকে খেলার সঙ্গে যুক্ত করার যে অদম্য প্রয়াস থাকলেও বাস্তব বিচারে এর কোনো প্রতিফলন নেই। আজও ভারতবর্ষে খেলা মানে হলো সময়ের অপব্যবহার। শিক্ষানীতি প্রণয়নকারীরা খেলাকে বিন্দুমাত্র অনুধাবন করার জায়গাতেই নেই বলে আমি বিশ্বাস করি। চতুর্থ কারণ, সঠিক ম্যানেজমেন্ট এবং তার ব্যবহারিক প্রয়োগ। যেমন খেলোয়াড়দের টাকার বরাদ্দ থাকলেও কতটা সঠিক ব্যবহৃত হচ্ছে, তার কি অ্যাকাউন্টেবিলিটি কোনোদিন সঠিক হয়, বিশ্বাস হয় না। একটা দুটো জাতীয় ক্যাম্পের বিচার না করে সার্বিক বিচার করলে হয়তো সর্ষের মধ্যেই ভূতের অবস্থান পরিলক্ষিত হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। পঞ্চম কারণ, যারা খেলাকে সঠিক দিক দর্শন করাবেন সেই কোচেদের শিক্ষাগত যোগ্যতা সঠিক সম্পর্কে সন্দেহ থেকেই যায়। কারণ আজও আমরা ব্যবহারিক প্রয়োগ না করে শুধুমাত্র থিওরিটিক্যাল জ্ঞানের মাধ্যমেই কোচিংয়ের ডিপ্লোমা প্রদান করি। যারা কোচ হিসাবে স্বীকৃত হন তারাই বা কতটা ওয়াকিবহাল বিজ্ঞান ভিত্তিক ব্যবহারিক প্রয়োগের। তাই চাই সঠিক শিক্ষাগত যোগ্যতাকে প্রাধান্য দিয়ে কোচিংয়ের শিক্ষাদান। ষষ্ঠ কারণ, ইউজ অব সেন্সিটিভ এজেস, সঠিক বয়সের অপব্যবহার এবং ছোটদের খেলাকে কোনো প্রকার প্রাধান্য না দেওয়ায় ফলস্বরূপ দক্ষতার অপমৃত্যু ঘটানো হচ্ছে, ফলে প্রাপ্ত বয়সে এসে তার স্ফুরণ অস্ফুটি থেকে যায়। এছাড়াও বিজ্ঞান ভিত্তিক কারণগুলো এই পরিসরে পরিকল্পনা না করাই সম্ভব নয়। এবার আসা যাক আসল বিষয়ের বস্তুতে, যে বিষয়ের উপরে আজকের এই অনুষ্ঠান। অলিম্পিকে, টোকিও অলিম্পিকে ভারতের অবস্থান অ্যাথলেটিক্সের কি হতে চলেছে? টোকিও 2020কে মাথায় রেখে 2019 আগেই অ্যাথলেটিক ফেডারেশন অব ইন্ডিয়া কয়েকজন অ্যাথলিটকে সামনে রেখে একটা ব্লু প্রিন্ট তৈরি করলেন। তারা হলেন নীরজ চোপড়া, তেজস্বিনী লক্ষণ, হিমা দাস, দ্যুতি চাঁদ, প্রিয়ান সিং 800 মিটার, ললিতা পাবর 3000 মিটার এবং স্টিপলচেজ। ভারতীয় দলের চিফ কোচ মিস্টার নায়ারের কথাতেই তিনি বললেন যে টোকিও অলিম্পিকে থেকে ভারত একটি রূপ দুটো ব্রোঞ্জ পেতেই পারে বলে আশা ব্যক্ত করেন। যাদের নিয়ে তিনি আশা করেছিলেন করছেন তারা হলো নীরজ চোপড়া, শ্রীশান্ত শঙ্কর ও মিক্সড রিলে টিম। অলিম্পিক একটা সাধারণ প্রতিযোগিতা নয়, তা বুঝতে হবে। সবার ইচ্ছা থাকলেও উপায় নেই সেখানে যাবার, বেরোতে হয় নির্দিষ্ট একটা যোগ্যতা মান, অনেক কঠিন পথ। তাই তো আজ পর্যন্ত বাংলা থেকে মাত্র 8 জন অ্যাথলিট পেরেছেন এই পূর্ণ ভূমিতে পা রাখার। আসা যাক পদ্ধতিগত অবস্থানে, যার মাধ্যমে একজন খেলোয়াড় নিজেকে নিয়ে যেতে পারে এই অলিম্পিকের ময়দানে। অলিম্পিকে যেতে হলে অতীতে, যখন 2008, 2012, 2016 একটা নির্দিষ্ট বিচার্য বিষয় ছিল, নির্দিষ্ট যোগ্যতা মান অতিক্রম করা। যেমন ধরুন আমি বলছি হেপ্টাথলনে 6000+ পয়েন্ট করতে হবে, বা লং জাম্পে 8 মিটার ক্রস করতে হবে, এরকম। বর্তমানে কিন্তু একটা সুবিধাজনক পদ্ধতি পরিবর্তন করা হয়েছে। যেমন পুরনো নূতন নিয়মে হচ্ছে
50% অ্যাথলিট তার যোগ্যতা মানের বিচারে যারা কোয়ালিফাইং স্ট্যান্ডার্ডকে ক্রস করবে তারা যাবে, আর 50% অ্যাথলিট আসবে বিশ্বক্রম পর্যায়ে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে যারা থাকবে তারা ক্রস না করলেও চলবে। এই বিচারে এইরকম করে ভারত থেকে তিনজন অ্যাথলিট এই টিমে রয়েছে। যাই হোক, তো নির্দিষ্ট মধ্যে কালের মধ্যে সময় একটা টাইম থাকে, এক বছরের মধ্যে সেই টাইমটা ক্রস করতে হয়। তাই একজন খেলোয়াড় শুধুমাত্র দেশীয় প্রতিযোগিতাতেই অংশগ্রহণ নয়, অন্যান্য আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করা প্রয়োজন। টোকিও অলিম্পিকের যেতে হলে যে মানটা অতিক্রম করতে হয় সেই মানটা এক বছর সময় থাকে, তার মধ্যে তাকে করতে হয় বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতাতে। কিন্তু এখানে প্রশ্ন আসছে কিছু যে এই মুহূর্তে ভারতীয়দের মধ্যে সম্ভাবনা কতটুকু। আমি খুব ডিটেলসে যাব না, তবে এইটুকুই বলবো, ভারতীয় অ্যাথলিট যারা টোকিও অলিম্পিকে যাচ্ছেন 17 জন ছেলে, 9 জন মেয়ে। 17 জন ছেলের মধ্যে অবিনাশ সিবলে 8:20 3000 মিটার স্টিপিল চেজে সম্ভাবনা রয়েছে, কারণ 8:20 হচ্ছে ওয়ার্ল্ড বেস্ট, ওয়ার্ল্ড লিডার এখন করছে। কিন্তু অবিনাশ কিন্তু এবছর করেনি, সেটা করেছে গত বছরে, সেই জন্য এখানে একটু ডাউট থাকছে। কারণ প্রথম যারা অল দ্য ফাইভ বেস্ট অ্যাথলিট অল আর আফ্রিকান অ্যাথলিট, ইথিওপিয়ান, কেনিয়ান, তবে তাদের সম্ভাবনা অনেক উজ্জ্বল। এমপি জাবার 400 মিটার হার্ডলস 49.78, ওয়ার্ল্ড র্যাঙ্ক নাম্বার 74, সম্ভাবনা নেই। শ্রীশঙ্কর লং জাম্প, আমাদের চিফ কোচ বলেছেন সম্ভাবনা আছে, নিশ্চয়ই থাকতেই পারে, কিন্তু তাকে কিন্তু তার নিজের সীমা ক্ষমতার থেকে আরও অনেক উঁচুতে উঠতে হবে, যেখানে গ্রিসের, ইউএসএর দুজন কিউবার রয়েছে 8:60, 8:39 করা রয়েছে, সেখানে শ্রীশঙ্করের রয়েছে 8:26। তেজিন্দার পালটু রিসেন্টলি আপনারা জানেন যে ন্যাশনাল রেকর্ড করেছে সিনিয়র অ্যাথলেটিক্স ইন্টারস্টেট মিটে আগে একটা গ্রান্ড প্রিতে, সেখানে 21:49, কিন্তু যারা রয়েছে তারা 23:37, 22:72। সো এখানেও আমি যাকে নিয়ে খুব আশাবাদী এবং ভগবানের কাছে প্রার্থনা করি ভারত যেন একটা মেডেল পায়, সে হচ্ছে নীরজ চোপড়া। নীরজ চোপড়া যদি দিন ঠিক থাকে, যেহেতু ভ্যাটার নেই, কওয়াস্কি এবং ওয়ালকট আছে 89-89, নীরজ চোপড়ার আছে 88, এইখানে কিন্তু তার জন্য আমরা উই মাস্ট ডু দ্য ডাউমেন্ট, মানে আমরা হাত প্রেশার দেব যে ওর একটা মেডেল আসুক। কারণ অনেকদিন যাবৎ ছেলেটি ইঞ্জুরি থাকা সত্ত্বেও, বিভিন্ন রিহ্যাবিলিটেশনের মধ্যে থাকা সত্ত্বেও একটা জায়গায় ফিরে এসে রিয়েলি ইটস এ গ্রেট অ্যাচিভমেন্ট। কেটি ইরফান, সন্দীপ কুমার, রহেল সরানা 20 কিলোমিটার ওয়াকে টাইমিং খুব সুন্দর, কিন্তু কেনিয়ানদের কাছে টিকে ধূপে টেকা ইট ইস ডিফিকাল্ট। যাই হোক, এছাড়াও রয়েছে ছেলেদের মধ্যে 4x4 রিলে 3:01.89, গুড টাইমিং, ওয়ার্ল্ড লিডারদের কাছাকাছি টাইমিং, কিন্তু এখানে প্রশ্ন আছে টাইমিংটা ইমপ্রেসিভ কিন্তু ডিফিকাল্ট, আমি জানি না। মিক্সড রিলে সম্পর্কে ভারত ফেডারেশন বা অন্যান্যরা খুবই আশাবাদী, এখানেও কিন্তু একটু সন্দেহ থেকে যায়, কারণ দোহা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে ইন্ডিয়া 7th হয়েছিল, সেই জায়গায় সেই পরিপ্রেক্ষিতে ডাইরেক্ট ক্লিয়ার করে গেছে ইন্ডিয়া, কোয়ালিফাই করে গেছে, কিন্তু সেই জায়গায় থেকে মেডেল প্রসপেক্টে ঢোকা একটু কষ্টকর, তবে হতে পারে। আসিছে মেয়েদের বিভাগে, দ্যুতি চাঁদ 100-200, এই একটা ইভেন্ট, আমি দ্যুতি চাঁদকে নিয়ে কিছু বলবো না, কিন্তু এই ইভেন্টটা আপনারা কেউ মিস করবেন না, এটা কিন্তু ভীষণ সম্ভাবনা রয়েছে জ্যাকি জয়না কার্সির বহু পুরনো একটা রেকর্ড ভেঙে যাওয়ার। 3 মেয়ে 10:63, 10:67, 10:72, 10:73 টাইমিং এ রয়েছে, যে কি রেস হবে, হু উইল বি দ্য উইনার, নোবডি ক্যান প্রেডিক্ট আই বিলিভ। আমার মনে হয়, আমি বিশেষজ্ঞ বলছি না, কিন্তু আমি এটুকু বলতে পারি এই ইভেন্টটা 400 মিটার হার্ডলস ছেলেদের এবং 100 মিটার মেয়েদের দেখবেন, আনন্দ পাবেন। কমলপ্রীত কাউর ডিসকাস থ্রো
ওয়ার্ল্ড র্যাঙ্কিং নাম্বার সিক্স, আশাবাদী, কিন্তু তাকে সেই দিন সহায়ক হতে হবে, তবেই কমলপ্রীত এর কাছ থেকে, কারণ 70.22, 70.01, 68.31, কিন্তু ডিসকাস হচ্ছে এমন একটা ইভেন্ট, সব যদি ঠিকঠাক হয়ে যায়, যদি ক্লিক করে যায়, রোটেশন ক্লিক করে যায় এবং তার সমস্ত কিছু সাপোর্ট ফেসগুলো ক্লিক করে, যদি টর্ক ঠিক থাকে, সি ইট মে গো অ্যাবাভ 3-4 মিটার অ্যাবাভ দিস ডিস্টেন্স। সো এই মেয়েটির সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। সীমা আন্তিল পুনিয়া, হ্যাটস অফ টু দ্যাট লেডি। আমি 1996 যখন সোমাকে ট্রেনিং করিয়েছি, সেই সময় সীমা আন্তিল ওই সময় হেপ্টাথলন করত, সেই সময় 1996, আজকে 2021, বিলিভ 25 বছর মেয়েটি ইন্টারন্যাশনাল পারফরমেন্স ধরে রেখেছে। রিয়েলি হ্যাটস অফ টু দ্যাট গার্ল, কিছু করুক না করুক সর্বকালের একজন ভালো অ্যাথলিট। অনুরানী জ্যাভলিন, ডিফিকাল্ট, ভাবনা জাত এবং প্রিয়াঙ্কা গোস্বামী ওয়াকিংয়ে মনে হয় না কোনো সম্ভাবনা, আর মিক্সড ফিল্ডের কথা তো আমি বললাম। এবার আসা যাক, এই যে অলিম্পিক্স হচ্ছে, কারা কি ভাবছে? পিটি উষা রিসেন্টলি ইনসাইড গেমস পত্রিকাতে কমেন্ট করেছে, পিটি উষা কোনো পদকের সম্ভাবনা দেখছে না। অঞ্জু ববি জর্জের ভাবনায় রিসেন্টলি একটা কমেন্টস করেছে, অ্যাথলেটিক্স হচ্ছে এমন একটা ইভেন্ট যেখানে পার্সোনাল কোচের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ফরেন কোচের ভাষা সমস্যা একটা বিরাট অন্তরায় অ্যাথলিটদের কাছে, তাই অবশ্যই পার্সোনাল কোচরা গুরুত্ব পাওয়া উচিত। যাই হোক, তার নিজস্ব ভাবনা, অন্যরা কি ভাবছে তা আমি বলছি না। অন্য কি ইভেন্ট কি হচ্ছে ওই ফেডারেশন গুলোতে, ওই অ্যাসোসিয়েশন গুলোতে, অন্য ইভেন্টে কি হচ্ছে তার মধ্যে আমি যাচ্ছি না, না গিয়ে বলতে পারি, পরিপূর্ণ সুযোগ পেলে আমাদের কোচদের যদি শিক্ষিত করে তোলা যায়, পার্সোনাল কোচরাই পারে অলিম্পিক থেকে পদক আনতে, হয়তো নাম্বিয়া পারেনি, হয়তো ঐসুফ পারেনি, কিন্তু মেডেলের দোরগোড়ায় পৌঁছে গেছে, ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ থেকে নিয়ে আসতে পেরেছে। পিটি উষার কোচ নাম্বিয়া, শ্রীরাম সিং এর কোচ বাবর, যাকে নিয়ে যারা আমাদের কাছে উজ্জ্বলতম উদাহরণ, পিটি উষার কোচ নাম্বিয়া, অঞ্জুর কোচ ঐসফ, মিস্টার ঐসফ, শ্রীরাম সিং এর বাবর এবং ইত্যাদি ইত্যাদি, যত নীলম সিং এর কোচ হচ্ছে যশবন্ত সিং, যত ভালো যে যারা আমাদের কাছে মডেল হিসাবে অ্যাথলিটরা রয়েছে, তাদের কোচরা কেউ কিন্তু বিদেশি না, তারা সব ইন্ডিয়ান, আমাদের নেটিভ কোচ। এনিওয়ে, অ্যাথলিট তৈরি করতে গেলে কি দরকার? দরকার হচ্ছে, যদি সত্যিকারের যদি অলিম্পিক্সে পাঠাতে হয় কোনো অ্যাথলিটকে, যদি সেইভাবে টার্গেট করতে হয়, একটা কোচের দরকার হচ্ছে ডেডিকেশন, ফুল ডেডিকেশন এবং অসীম ধৈর্য, দ্যাট ইজ পেশেন্স, যা আমাদের অনেকের কাছে নেই বলেই আমার বিশ্বাস। তাই আমরা কোচরা সুযোগ পেলেই, আমার কাছে যদি কোনো একটা ট্যালেন্টেড অ্যাথলিট থাকে, যেই মাত্র সুযোগ পেয়ে যাই, ন্যাশনাল ক্যাম্পে ডাক এসেছে, ওই এসেছে, সেই এসেছে, প্রলোভন এসেছে, ঠাক করে আমরা তাকে ফরেন কোচের হাতে দিয়ে দিই, তাতে কষ্ট করার দায় থেকে কোচরা মুক্তি পেয়ে যায়। কারণ একটা ভালো অ্যাথলিটকে হ্যান্ডেল করতে গেলে কিছু দায়বদ্ধতা তো থাকেই, এবং আমার মনে হয় সেই দায়বদ্ধতা যত তাড়াতাড়ি অন্যের কাজে ফেলে দিয়ে নিজে বাড়িতে সংসার করা এবং বাড়ি সামলানো এবং সাধারণ অ্যাথলিটদের নিয়ে থাকা, কারণ একটা টপ অ্যাথলিটকে হ্যান্ডেল করতে গেলে তার কি কষ্ট, তার কি ধৈর্য, তার কি প্রচণ্ড টেনশন, চাপ, চারিদিককার চাপ সহ্য করতে হয়, সেই চাপটা আমাদের কোচরা আমরা নিতে চাই না, এবং তাই ট্যালেন্টদেরকে আমরা সরাসরি ফরেন কোচেদের হাতে তুলে দিয়ে নিজে এনজয় করি। তাতে কি হয়, কষ্ট পাবার থেকে মুক্তি পাই, পরবর্তীতে সরকারি যে সাহায্যগুলো, সরকারি যে বদান্যতাগুলো আসে, প্রাইজেস আসে, মানি আসে, সেটার পাওয়ার সুযোগ কিন্তু তাদের পার্সোনাল কোচদের থেকেই যায়। তাই আমি বলবো, এই বিষয়টা নিয়ে কিন্তু একটা ভাবার সময় আছে। এটাকে কিভাবে
ঠিক করতে হবে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতাতে এটাই বলতে পারি যে তাদেরকে যদি কোচেদেরকে যদি ঠিক মতো শিক্ষিত করে তোলা যায় তাহলে এর একটা ব্যবস্থা ভালো সমাধান রয়েছে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এটা বলতে পারি যে তিনজন অ্যাথলিট আমার এখান থেকে অলিম্পিক্সে প্রতিযোগিতা করেছে, তারা সম্পূর্ণভাবে আমার কাছেই ট্রেন। 1993 থেকে 2014 পর্যন্ত প্রত্যেকটি যে তিনজন অ্যাথলিট সোমা বিশ্বাস, সুস্মিতা সিংহ রায়, সঞ্জয় রায়, তারা কিন্তু জীবনের প্রথম শুরু করেছে তাদের ছোটবেলায় 14 বছর বয়স থেকে, শেষ করেছে 33-34 বছর বয়সে গিয়ে, সম্পূর্ণটাই কিন্তু আমার কাছে। যেমন 2000 সনে সোমা বিশ্বাস, সঞ্জয় রায়, সিডনিতে, 2004 সোমা বিশ্বাস এথেন্সে, 2008 সুস্মিতা সিংহ রায় বেজিংয়ে, কিন্তু কখনো এই তিনটে অলিম্পিক্সে তারা গেছে, তারা আমার কাছে ট্রেন্ড হয়েছে, তারা থাকার সুযোগ পেয়েছে, কিন্তু এরা কিন্তু কোনো দিনই কোচকে সাথে নিয়ে যেতে পারেনি বা সুযোগ দেওয়া হয়, কোচকে সুযোগ দেওয়া হয়নি। ভারতের ইতিহাসে এরকম পার্সোনাল কোচ তিনটে অলিম্পিক্সে পাঠানো সত্ত্বেও কোনোদিন তাকে গ্রাহ্য করা হয়নি বা ভাবা হয়নি। যাই হোক, এটা কোনো দুঃখের নয়, আমি তাদেরকে পাঠিয়েছি। কিন্তু অবশ্যই এটা বলা যেতে পারে যে হয়তো রূপকবাবু হয়তো বলবেন আজকে মিনারা বেগমকে কেন পাঠানো হলো না। আমার কাছে কথা হচ্ছে কোচ সে জিনিসটা তৈরি করছে, ফাইনাল মুমেন্টটা কি সে টাচ দেওয়ার তার অধিকার নেই? সেটা কি অন্য একজন ব্যুরোক্র্যাট বা একজন আমলা বা একজন সরকারি বদান্যতায় যে যাবে, সে একজন নন কোচ, নন প্রফেশনাল, তারা গিয়ে তাকে সাপোর্ট দেবে? তার কি অধিকার নেই যে চারটি বছর যে মেয়েটিকে নিয়ে পড়ে থেকে মিনারা বেগম এত কষ্ট করেছে, সেই মিনারা বেগমের কি কোনো যোগ্যতা নেই যাবার? বিশ্বাস করতে হয় ভারতবর্ষ, এটা আমরা দেখছি, তাকিয়ে দেখছি, কিছু বলার আমাদের অধিকার নেই, ক্ষমতা নেই, আমরা নপুংসক, তাই আমরা মেনে নিচ্ছি, এগুলো মানতে বাধ্য হচ্ছি। পার্সোনাল কোচের কাছে ট্রেনিং করার ইচ্ছা শুধুমাত্র অ্যাডমিনিস্ট্রেটরদের জন্যই সম্ভব নয়। হয়তো অনেকে বলবেন অনেকে পার্সোনাল কোচদের কাছে ট্রেনিং করতে দেয় না, অনেকেই, সেটা দরকার হয় অ্যাথলিটদেরও দৃঢ়তা। আজকে আমার কাছে ট্রেনিং করছে সোমা বিশ্বাস, আমার কাছে ট্রেনিং করছে সুস্মিতা সিংহ রায়, আমার কাছে সঞ্জয় রায়, আজকে কোনো অ্যাডমিনিস্ট্রেটর তাদেরকে কিন্তু আমার কাছ থেকে নিতে পারেনি, তাদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে, বিভিন্ন প্রলোভন দেখিয়ে তাদের জন্য সমস্ত কিছু তাদেরকে এক্সটেন্ড করা হয়েছে, কিন্তু তাদের দৃঢ়তাতে কিন্তু সেটা সম্ভব হয়নি ফেডারেশনেরও বা কারোরই, যে কুন্তল রায়ের কাছ থেকে তাদেরকে আলাদা করে। আমি বারবার করে তাদেরকে বলেছি তোমরা যাও, আনাতলি রয়েছে ফরেন কোচ, তোমার জন্য চারটে ফরেন কোচ নিয়ে আসবে, স্পেশালিস্ট নিয়ে আসবে, কিন্তু তারা যায়নি। আমি তাদের কাছে এই জন্য কৃতজ্ঞ, কিন্তু তাদের মানসিক দৃঢ়তাটাও কিন্তু যোগ্য যে এই জন্যই হয়তো এরা অলিম্পিক্সের মাঠে পা দিতে পেরেছে। অন্য বহু অ্যাথলিট, না হলে কি মাত্র 8 জন অ্যাথলিট বাংলা থেকে যায়? তাহলে এই জন্যই ওরা পেরেছে, যে দে আর হ্যাভিং সার্টেন অ্যামাউন্ট অফ দ্য কারেজ, এবং যে যেটা ছিল যে তারা লড়ে গেছে। তাই সর্বশেষে বলতে হবে পার্সোনাল কোচকে কুন্তলদা, এবার আমরা পরবর্তী বক্তার কাছে যাব। আপনার অনেকটাই শুনলাম, আপনার বক্তব্যগুলো বা ক্ষোভগুলো নিশ্চয়ই সঙ্গত, আমি খুব তাড়াতাড়ি শেষ করার জন্য বলবো, পরবর্তী ক্ষেত্রে যাব। 2 মিনিট, ক্যান ইউ গিভ 2 মিনিট টু স্পেয়ার? 2 মিনিট টাইম, আজকে সর্বশেষে এটাই বলবো যে পার্সোনাল কোচকে সুযোগ এবং তাকে তৈরি করে শিক্ষিত করতে হবে। সর্বশেষে দিতে হবে আর্থিক নির্ভরতা। ব্যক্তিগত জীবনকে বাজি রেখে যারা অ্যাথলিট তৈরি করে তাদের কোথায় সোশ্যাল সিকিউরিটি? ন্যাশনাল ক্যাম্পে পাঠিয়ে যেন শেষ না হয়ে যায় তাদের
দায়বদ্ধতা, এগিয়ে আসতে হবে সরকার, ফেডারেশন, অ্যাসোসিয়েশন এবং আপনাদের মতো অর্গানাইজেশনকে। শুধু আমরা এরকম করলে হবে না, ইউ মাস্ট রেজ দ্য ভয়েস। তাই এই দিক ভাবনার একটা সুযোগ রয়েছে। যাই হোক, আমি এখানেই শেষ করছি যে পরিশেষে এটাই বোধহয় বলা ভালো, শুধুমাত্র ক্ষণিকের বিচার করে কোনো কিছু যেন ডিসাইশন না হয়, এবং আমরা যাদেরকে নিয়ে আনন্দে নেচে উঠি সত্যিকারে কি তাদেরকে নিয়ে আনন্দে নেচার নাচার কোনো কারণ আছে? যদি তারা সত্যিকারের কিছু করে দেখাতে পারে তবেই তাদেরকে নিয়ে নাচুন, এটা বড্ড বেশি নাচানাচি হয়ে যায় আগাছাদের দিকে। যাই হোক, আমি কোচ অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে সরি ফর ইওর প্রেশিয়াস টাইম আই কিলড, এবং আমার মনে হয় এটা ভাবনার বিষয় এসে গেছে। ভাবুন রূপকবাবু, আপনার কাছে চিরঞ্জ চিত্তদা, আপনার কাছে অনুরোধ, আপনারা কলম ধরুন টু বেটারম্যান অফ অ্যাথলেটিক্স। বেঙ্গল অ্যাথলেটিক্স থেকে সরে যাচ্ছে, আপনারা এই বাঁচাতে পারেন। থ্যাংক ইউ ভেরি মাচ, সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ, সব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ কুন্তলদা। কুন্তলদার বক্তব্য থেকে যেটা বেরিয়ে এলো আসল কথা, চারা গাছ তুলে প্রতি ধাপে তাকে স্তরে স্তরে পরিচর্যা দিয়ে যেতে হবে, এবং ওই গাছের ডগায় গিয়ে জল ঢাললে হবে না। খেলার পরিকাঠামো আন্তর্জাতিক মানের হতে হবে। হ্যাঁ, শুধু খেলা নিয়ে আমরা দেশে তো খেলাটাই খেলছি। হ্যাঁ, তো সেটা দিয়ে আর কিছু হোক, অলিম্পিক পদক হয় না, এটা পরিষ্কার বললেন কুন্তলদা, এটা সঠিক মূল্যায়ন। এবং পার্সোনাল কোচ, যেটা তিনি অনেক আগেও এই ক্ষোভ দেখিয়ে বলেছেন আর কি, যে যাকে এতদিন ধরে আমি লালন পালন করছি, তার ওই আসরে, এত বড় আসরে যদি কোনো সুবিধা অসুবিধা হয় বা তার ট্রেনিংয়ে ফরেন কোচের কাছ থেকে বুঝতে অসুবিধা হয়, এটা তো অ্যাথলিটদের পক্ষে সত্যি ক্ষতিকারক দিক হয়ে যায়। তো সেই হিসেবে অফিসিয়ালদের সংখ্যা আমরা যদি কমিয়ে দিই, সেখানে যদি কোচেদের সংখ্যা বাড়ি বাইরে অ্যাথলিটদের সাথে যাওয়ার জন্য, তাহলে তো আমার মনে হয় অ্যাথলিটরা মনোবলও ফিরে পায়, তাদের পারফরমেন্সও আরো বেটার হয়। ধন্যবাদ কুন্তলদা এই সাজেশনের জন্য। আমরা এরপর চলে যাই মাননীয় সুরঞ্জন রায়, সহসম্পাদক ক্রীড়ালো পরিসংখ্যানবিদও বটে, তিনি ট্র্যাক অ্যান্ড ফিল্ডের উপর একটি পরিসংখ্যান সম্বন্ধিত একটা বিশাল আভিধানিক বই তুলে দিয়েছেন আমাদের সবার হাতে, যিনি আমার ভাষায় কম্পেন্ডিয়াম, অ্যাথলেটিক্সের কম্পেন্ডিয়াম, চলমান বিশ্বকোষ। তার কাছ থেকে আমরা 1996 আটলান্টা অলিম্পিক থেকে অদ্যাবধি, মানে 2020 টোকিও অলিম্পিক অবধি এই পর্যালোচনা একটু শুনে নেব সংক্ষিপ্ত আকারে, যদি অনেকটাই আমরা এর আগে শুনে ফেলেছি, তাও সুরঞ্জনদার মুখ থেকে শুনব পরিসংখ্যান সহ। সুরঞ্জনদা প্লিজ। নমস্কার, শুনতে পাচ্ছেন? আচ্ছা, একটু প্রথমে কয়েকটা আমি ফ্যাক্টস বলবো। হ্যাঁ, অলিম্পিকে আমরা যাচ্ছি, ভারত বড় টিম পাঠাচ্ছে, টোকিওতে শুরু হচ্ছে অলিম্পিক 23 তারিখ থেকে, অ্যাথলেটিক্স প্রতিযোগিতা শুরু হবে 30 জুলাই থেকে, 30 থেকে 7 জুলাই অবধি অ্যাথলেটিক্স চলবে। আমাদের ভারতের আজ অবধি অলিম্পিকে শুধু 28টা মেডেল আমরা পেয়েছি, সমস্ত খেলা নিয়ে 28টা মেডেল ভারত, যেখানে জাপান পেয়েছে 439টা মেডেল, চায়না পেয়েছে 546টা মেডেল, সাউথ কোরিয়া পেয়েছে 267টা মেডেল, ভারত 28টা মেডেল আজ অবধি 1900 সাল থেকে আজ অবধি। আর অ্যাথলেটিক্সে ভারত কটা মেডেল পেয়েছে অলিম্পিক্সে আপনারা নিশ্চয়ই জানেন, শুধু 2টো মেডেল পেয়েছে, কবে? 1900 সালে। 1900 সালে নরম্যান প্রিচার্ড, তিনি কলকাতায় জন্মেছিলেন, কলকাতায় মানুষ, প্রায় 20-22 বছর অবধি কলকাতায় ছিলেন, তাই উনি ভারতকে প্রতিনিধিত্ব করেছেন। তখন কিন্তু ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন হয়নি 1900 সালে। উনি ব্যক্তিগত প্রয়াসে ওই প্যারিসে গিয়ে ভারতের প্রতিনিধিত্ব করেন, উনি 2টো ইভেন্টে যোগদান করেন। এই যে আজকে 16 জুলাই আমরা অনুষ্ঠানটা করছি, এই যে ওয়েবিনারটা করছি, কেন 16 জুলাই? উনি কিন্তু 2টো বিষয়ে সিলভার মেডেল পেয়েছিলেন, রূপর পদক, একটা হচ্ছে 200 মিটার আর একটা হচ্ছে 200 মিটার হার্ডলস। 200 মিটার হার্ডলস প্রতিযোগিতা কিন্তু বন্ধ হয়ে গেছে, এখন আর নেই, কিন্তু সেই 200 মিটার হার্ডলসটা উনি সিলভার দ্বিতীয় হয়েছিলেন, সেইটা হয়েছিল 16 জুলাই 1900 সালে, তাই জন্যে 16 জুলাইয়ের একটা প্রাসঙ্গিকতা আছে।
আর উনি যে 200 মিটারে দ্বিতীয় হয়েছিলেন সেই দিন, সেটা ছিল 22শে জুলাই, সেটা গেল 1900 সাল। সেই 1900 সাল থেকে 2021 অবধি আমরা অ্যাথলেটিক্সে একটা মেডেলও পাইনি। এবার আমরা দেখব যে বাংলা থেকে অ্যাথলিট 1996 থেকে কজন গেছেন। সেই 1952 সালে নীলিমা ঘোষ গিয়েছিলেন বাংলার হয়ে। 1952-র পর 1996 অবধি কোনো বাংলার অ্যাথলিট অলিম্পিকে ভারতীয় দলে ছিলেন না। 1996-এ এবার আমি আসছি যে একটা দেখতে পাচ্ছেন 1996-এ 4x400 মিটার রিলে মহিলাদের, তাতে জ্যোতির্ময়ী শিকদার ছিলেন অন্যতম প্রতিনিধি। তিনি দৌড়েছিলেন বিনামল, রোজা কুট্টি আর শাইনি উইলসনের সঙ্গে। তারা কিন্তু হিটে বাতিল হয়ে যান, কারণ পরে জানা যায় যে রোজা কুট্টি লেন পরিবর্তন করেছিলেন, যখন করা উচিত তার আগে উনি অন্য লেনে চলে গিয়েছিলেন। সেই জন্য ভারতীয় দল বাতিল হয়ে যায় হিটস থেকে 4x400 মিটার রিলেতে, যেখানে জ্যোতির্ময়ী শিকদার ছিলেন। দু সালে সঞ্জয় রায় ছিলেন লং জাম্পে, কিন্তু দুর্ভাগ্যবশত উনি ওর নামের পাশে দেখবেন অলিম্পিকের ইতিহাসে NM, NM মানে নো মার্ক, ওর কোনো ফলাফল নেই। কারণ প্রথম যে লাভটা উনি দেন সেটা ছিল ফাউল, আর তারপরে দুটো উনি হয়তো চোট পেয়েছিলেন, পরের দুটো লাভ উনি নিতে পারেননি। তাই সঞ্জয় রায় সিডনি অলিম্পিক 2000 সালে কিছুটা নিজেও হতাশ হন, আমাদেরও হতাশ করেন। 4x100 মিটার রিলেতে সরস্বতী দিয়েছিলেন আমাদের দলে, ভারতীয় দলে। তিনি দৌড়েছিলেন ভি জয়লক্ষ্মী, বিনীতা ত্রিপাঠি আর রচিতা মিস্ত্রির সঙ্গে। তাদের সময় লাগে 45.20 সেকেন্ড। 25টা টিমের 4টি হিটস ছিল, তার মধ্যে 25টা টিম, ভারতের স্থান ছিল 23তম, 25টা টিমের মধ্যে 23তম, সময় 45.20। সেটা ছিল সরস্বতী দেয়ের প্রথম অলিম্পিক। হেপ্টাথলনে সোমা বিশ্বাস, তিনি 7টা ইভেন্টের হেপ্টাথলন হয় দুদিন ধরে, 5481 পয়েন্ট পান। তার স্থান ছিল 25তম, 33 জন প্রতিযোগীর মধ্যে উনি পান 25th প্লেস। 2004-এর অলিম্পিকে দুজন বাঙালি মেয়ে যান, একজন সরস্বতী, তখন তিনি সরস্বতী সাহা হয়ে গেছেন, অমিত শাহ স্ত্রী হিসাবে আগে যিনি দিয়েছিলেন। তিনি 200 মিটারে অংশগ্রহণ করেন হিটসে, তার সময় লাগে 23.43 সেকেন্ড। তিনি হন, তার স্থান হয় 34তম স্থান, 43 জনের মধ্যে 34তম, 7টা হিট হয় 200 মিটারে, তার মধ্যে ওর স্থান ছিল 34তম। আমরা জানি যে সরস্বতী দে সাহার নামেই কিন্তু আজ অবধি জাতীয় রেকর্ড আছে 22.82 সেকেন্ড। সেটা উনি করেছেন কবে? সেই 2002 সালে, 19 বছরে কোনো ভারতীয় অ্যাথলিট সরস্বতী সাহার 200 মিটার সময় 22.82-এর ধারে কাছে আসতে পারেননি। আর হেপ্টাথলনে সোমা বিশ্বাস আগের অলিম্পিকের চেয়ে প্রায় 500 পয়েন্ট বেশি পান, 5965। খুবই ভালো ফল করেছিলেন, কিন্তু প্রতিযোগিতা এত কঠিন প্রতিযোগিতা যে 34 জন প্রতিযোগিনীর মধ্যে উনি হন 24তম স্থান উনি পান। এটা ছিল সোমা বিশ্বাসের দ্বিতীয় অলিম্পিক। 2008-এর অলিম্পিকে সুস্মিতা সিংহ রায় অংশগ্রহণ করেন, তার পয়েন্ট ছিল 5705, যেটাও যথেষ্ট ভালো ফল, কিন্তু 43 জন কম্পিটিটরের মধ্যে উনি হন 32তম স্থান পান। 2012 লন্ডন অলিম্পিকে বাংলা থেকে কোনো অ্যাথলিট যাননি। 2016-তে মহিলাদের 4x400 মিটার রিলেতে দেবশ্রী মজুমদার টিমের সদস্যা হিসাবে যান, কিন্তু হিচে উনি নামেননি। ভারতীয় টিমের সময় নেয় 3:29.53, তাদের স্থান হয় 24টা টিমের মধ্যে 21তম স্থান, 3টে হিট হয়, কিন্তু দেবশ্রী ওই একটি হিটে দৌড়ানোর সুযোগ দেওয়া হয়নি। এবার আমরা চলে যাচ্ছি এই বছরের যে অলিম্পিক হচ্ছে, এটা কিন্তু 2020-র অলিম্পিকই হচ্ছে।
2021 হচ্ছে কিন্তু আমরা বলবো এটা টোকিও 2020 অলিম্পিক যেটা অ্যাথলেটিক্স এর ডেট হচ্ছে 30 জুলাই থেকে 7 আগস্ট 2021 আমি যে ভারতীয় অ্যাথলিটরা নির্বাচিত হয়েছেন তাদের কোন কোন ইভেন্টে ওরা আছেন আর তাদের সম্ভাবনা কি আপনারা হয়তো সামনে দেখতে পাচ্ছেন আমি তবুও বলে যাব দুটি চাঁদ 100-200 মিটার দুটোতেই দৌড়াবেন তার দৌড় 30 জুলাই সকালে 100 মিটারের দৌড় আর 200 মিটার 2 আগস্ট সকালে 100 মিটারে আমি সম্ভাবনার দিক দিয়ে যদি বলেন উনি যদি ওর পিবি অর্থাৎ পার্সোনাল বেস্ট টাইমিং যদি করেন অথবা 11.20 সেকেন্ডের কমে যদি দৌড়তে পারেন তাহলে আমার মতে ওর 20% স্থান সম্ভাবনা আছে সেমিফাইনালে যাওয়ার তারপর কোনো সম্ভাবনাই নেই সেমিফাইনাল যাওয়া প্রচন্ড কঠিন অলিম্পিকের 100 মিটারের সেমিফাইনালে ওঠাও খুবই কঠিন হবে ওর সেরা সময় কিছুদিন আগে করেছেন 11.17 সেকেন্ড উনি যদি তার চেয়েও কমে দৌড়তে পারেন একটা ক্ষীণ সম্ভাবনা থেকে যাচ্ছে সেমিফাইনালে ওঠার তারপর দেখা যাক উনি কি করতে পারেন আর 200 মিটারে ওর সেরা সময় এটা আমার ঠিক মনে নেই মনে হচ্ছে 23 সেকেন্ড ওর সেরা সময় 23.00 তার চেয়ে ভালো দৌড় তার চেয়ে কম সময় ওকে দৌড়তেই হবে তাহলে যদি খুব ক্ষীণ সম্ভাবনা থাকে সেমিফাইনালে ওঠার এবার হাঁটাতে 20 কিলোমিটার হাঁটাতে দুজন ভারতীয় মহিলা আছেন প্রিয়াঙ্কা গোস্বামী এবং ভবানা জাট এদের এরা দুজনেই খুবই ভালো সময় করেছেন সম্প্রতিকালে 1 ঘন্টা 30 মিনিটের কমে ওরা হাঁটছেন প্রিয়াঙ্কা হেঁটেছেন 1 ঘন্টা 29 মিনিটের কমে আর ভাবনা 1 ঘন্টা 30 মিনিটের কমে হেঁটেছেন কিন্তু ওরা যদি প্রায় 1 মিনিট করে উন্নতি করতে পারেন তাহলে আমি ধরব 50% সুযোগ আছে প্রিয়াঙ্কার প্রথম 20-র মধ্যে শেষ করার আর হয়তো 10% সুযোগ আছে প্রথম 8-এ পৌঁছানো প্রথম 8টা আমি লিখছি কারণ প্রথম 8 যারা হন তারা অলিম্পিকে বিশেষ সার্টিফিকেট পান তাই প্রথম 8 এর মধ্যে নিজে স্থান দখল করার একটা আলাদা মর্যাদা থাকে ভবনা জাটের সম্ভাবনা প্রথম 8-এ শেষ 8 বা প্রথম 8 যাই বলেন টপ 8 এর মধ্যে পৌঁছানোর সম্ভাবনা আমি ধরছি 5%। এবার আসছি মহিলাদের ডিসকাস দুজন গেছেন ভারতীয় দলে সীমা পুনিয়া এটা চতুর্থতম অলিম্পিক সেটা একটা খুবই কৃতিত্বের বিষয় যে এতবার উনি ভারতকে এত বছর ধরে ভারতকে প্রতিনিধি ভারতের প্রতিনিধি হয়ে যাচ্ছেন অলিম্পিকে কিন্তু তাকে 64 মিটারের ওপর ছুটতে হবে অর্থাৎ তার পিবি পার্সোনাল বেস্ট করতে হবে তাহলে যদি ফাইনালে ওঠার 20% সুযোগ থাকে ফাইনালে এই থ্রোয়িং এবং জাম্পিং ইভেন্টে 12 জন ফাইনালে ওঠেন তাই শেষ 12-তে পৌঁছবার জন্য সীমাকে ছুটতে হবে 64 মিটারের ওপর কমলপ্রীত কৌর তিনি খুব ভালো খুব সাম্প্রতিক কালে ওপরে উঠে এসছেন ভারতের শীর্ষস্থানীয় অ্যাথলিটদের মধ্যে তিনি ছুঁড়েছেন 66.59 মিটার যেটা প্রায় বিশ্বমানের তিনি যদি আর একটু উন্নতি করতে পারেন 67 মিটারের ওপর যদি ছুটতে পারেন বা পিবি যদি করতে পারেন তাহলে আমি আমার মতে ওর একটা 50% সুযোগ আছে শেষ 12-এ ওঠার অর্থাৎ ফাইনালে ওঠার আর 20% সুযোগ আমি ওকে দিচ্ছি প্রথম 8-এ ওঠার এবং মেডেল পাওয়ার আমার মতে 10% সুযোগ আছে কমলপ্রীত কৌরের ডিসকাস থ্রোয়ে একটা মেডেলের সবসময় মনে রাখবেন কিন্তু এই যে প্রায় 120 বছরে ভারত একটা মেডেলও পায়নি অলিম্পিকে তাই আমরা যখন দেখি যে এত মেডেল পাবেই মেডেল পাওয়া যেন অলিম্পিকে খুব সহজ মেডেল পাওয়া যে কি কঠিন যারা গেছেন সরস্বতীর মতো প্রতিভামান অ্যাথলিট আমাদের মধ্যেই আজকেই আছেন তারা বলতে পারবেন যে অলিম্পিক পদক পাওয়া ওইসব দেশের বিভিন্ন দেশের তাদের প্রস্তুতির যে মান সেটা আমরা হয়তো কল্পনাও করতে পারি না তাই তাদের মধ্যে মেডেল পাওয়াটা কোনো ছেলে খেলা না প্রায় অসম্ভব ব্যাপার কিন্তু এই বছর আমরা আশা করব আশা নিয়েই থাকা যে ওই কমলপ্রীত কৌরের 10% সুযোগ আমার মতে একটা মেডেল পাওয়ার ডিসকাস হয়ে
অন্য রানী, তিনি জ্যাভলিন থ্রো কোনো ভারতীয় মহিলা আজ অব্দি 60 মিটারের ওপর ছড়েননি, উনি 62 মিটারের ওপর ছুটছেন, যেটা খুবই আন্তর্জাতিক মানের, অবশ্যই তিনি বড় মাপের অ্যাথলিট। তার ইভেন্ট 23 অগস্ট সকালে। তিনি আমি আমার মতে ফাইনালে ওঠানোর 20% সুযোগ আছে, সম্ভাবনা আছে। এবার পুরুষদের ইভেন্টে চলে যাচ্ছি। দক্ষিণ ভারতের এমপি জাবির, উনি 400 মিটার হেলসে সময়ে, ওর এই বছরের সময় আছে 49.78, আর 2019 উনি করেছিলেন 49.16, কিন্তু তার চেয়েও ওর চেয়েও ভালো এখন ভারতীয় 400 মিটার হার্ডলার আয়াস্বামী দারুন। দুর্ভাগ্যবশত ইন চোট পাওয়ার জন্য দারুনকে এখন আর প্রায় আমরা ওকে খুঁজেই পাচ্ছি না। দারুনের এই যে বিদায় নেওয়াটা এটা দুঃখের, এরকম দারুন একা না, আয়াস্বামী দারুন একা না, মানে আমরা বছরের পর বছর দেখে এসেছি অনেক ভালো ভারতীয় অ্যাথলিট, ওরা যেন হারিয়ে যান, তলিয়ে যান, কি হয় চোট পান তারপর তলিয়ে যান, ফিরে আসেন না। বিদেশে কিন্তু সেরকম না। একজন জানা পিচম্যান বলে অ্যাথলিট ছিলেন অস্ট্রেলিয়ার 400 মিটার হার্ডলার, তিনি অলিম্পিকে 2008 অলিম্পিকের জন্য মনোনীত ছিলেন। তিনি অলিম্পিকের আগে এক মাস বাকি না অলিম্পিকের প্রচন্ড চোট পান, ওর সার্জারি হয়, উনি সেরে ওঠেন অলিম্পিকের ফাইনালের 15 দিন আগে, সেই অবস্থায় উনি 400 মিটার হার্ডলের মতো বিষয়ে তাকে এমন ভাবে সারিয়ে তুলেছিলেন মানে চিকিৎসক, তারপর যারা স্পোর্টস ইঞ্জুরি বিশেষজ্ঞরা তাকে এমন অবস্থায় পৌঁছে দিয়েছিলেন যে জানা পিটম্যান ওই চোট ওই অপারেশনের পর উনি অলিম্পিক ফাইনালে দৌড়ে 5ম স্থান অধিকার করেন, 54 সেকেন্ডের কম সময়ে 400 মিটার হার্ডলস দৌড়ন। এটাও সম্ভব, কিন্তু আমাদের দেশের অ্যাথলিটদের আমি জানি না স্পোর্টস ইঞ্জুরি স্পেশালিস্টদের কিছু খামতি আছে না কোনো কিছু, নিশ্চয়ই আমরা পিছিয়ে যে আমরা করে উঠতে পারছি না। এবার যাচ্ছি অবিনাশ সাবলে, অবিনাশ সাবলে 3000 মিটার বলবো দৌড়েছেন, কিন্তু এই বছরই এই বছর মার্চ মাসে উনি 8:20.20 সেকেন্ডে দৌড়েছেন, কিন্তু অলিম্পিক বিশ্বমান তো প্রায় 8:10 সেকেন্ডেরও কম, 8 মিনিটেরও কম, মানে বিশ্ব রেকর্ড। তাই উনি যদি 8:15 সেকেন্ডের কমে দৌড়ন একটা সম্ভাবনা থেকে যাচ্ছে শেষ 12 বা 15। এই স্টিপল চেসে আমি দেখেছি ফাইনালে 12 জনও যেতে পারেন, 15 জনও যেতে পারেন, তাদের মধ্যে থাকানোর 20% সম্ভাবনা আছে এবং শেষ 8-এ পৌঁছানোর 10% সম্ভাবনা আছে। আমরা 400 মিটার রিলেতে অমর জেকব, রোকিয়া রাজীব, মোহাম্মদ আনাস, নাগানাথন পান্ডি এবং নির্মল টম, এদের থেকে টিম নির্বাচিত হবে। ওরা এই বছর করেছেন 3:02 সেকেন্ডের কমে, যেটা খুবই আশাব্যঞ্জক, কিন্তু 3:01-এর কমে দৌড়তে হবে, ডিসকোয়ালিফিকেশন যাতে না হয় লেনের মধ্যে দৌড়তে হবে, খুব কঠিন নিয়ম মেনে তো থাকতেই হবে, তাহলে যদি 3 মিনিটের আশেপাশে করতে পারে একটা সম্ভাবনা থেকে যাচ্ছে ফাইনালে ওঠা। আর আমার মতে যদি সব ঠিকঠাক চলে, যদি ব্যাটার্ন চেঞ্জ ওভার ভালোভাবে হয়, মেডেল পাওয়ার একটা 5% সুযোগ আমি ধরছি। 20 কিলোমিটার হাঁটায় 3 জন যাচ্ছেন, কেটি ইরফান, রাহুল রোহিল্লা, সন্দীপ কুমার, ওরা 3 জনেই 1 ঘন্টা 20 মিনিটের আশেপাশে সময় নিচ্ছেন, যেটা অতি অতি মানে উন্নত মানের হাঁটার সময়, তাই বিশ্বমানের বটেই 3 জনেই, কিন্তু চাইনিজ জাপানিজ সব হাঁটার বিশারদ যারা আছেন তারা 1:17, 1:18 হাঁটছেন 20 কিলোমিটার। তাই আমার মতে এদের সম্ভাবনা 20% সুযোগ আছে শেষ 20-তে পৌঁছানোর, এবং হয়তো 10% চান্স ওদের যে কোনো একজন হয় অন্তত
শেষ আটে পৌঁছলো। 50 কিলোমিটার গুরপ্রীত সিং এর নির্বাচন নিয়ে আমার একটা প্রশ্ন থেকে যাচ্ছে, ওকে উনি উন্নত মানের হাঁটা বিশারদ সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, উনি 4 ঘন্টার কম সময়ে 50 কিলোমিটার হেঁটেছেন, এটা খুবই উঁচু মানের হাঁটার সময়, কিন্তু যেখানে কোয়ালিফাইং টাইম 3 ঘন্টা 50 মিনিট সেখানে তাকে পাঠানোর যৌক্তিকতা আমার ঠিক মাথায় ঢোকেনি। মুরলী শ্রীশঙ্কর লং জাম্পে 8 মিটার 26 মিটার জাতীয় রেকর্ড, তিনি যদি তার চেয়েও ভালো লাফাতে পারেন আমি ধরছি তার ফাইনালে ওঠার সম্ভাবনা 15%। শর্ট পুটে তেজিন্দর পাল সিং ভারতের জাতীয় রেকর্ড হোল্ডার, তিনি খুব সম্প্রতি শর্ট নিক্ষেপ করেছেন 21.49 মিটার, কিন্তু এখন সেরা শর্ট পুটাররা কারা ছুঁড়ছেন 22 মিটারের ওপর 23 মিটারের আশেপাশে, এটা সম্প্রতি বিশ্ব রেকর্ড হয়েছে শর্ট পুটে, তাই উনি যদি ওর সেরার চেয়েও ভালো পারফর্ম করতে পারেন 30% সম্ভাবনা আছে ফাইনালে ওঠার অর্থাৎ শেষ 12-এ, 10% সম্ভাবনা শেষ 8-এ ওঠার এবং 5% সম্ভাবনা মেডেল পাওয়ার। জ্যাভেলিন, এবার আসছি জ্যাভেলিন থ্রো, দুজন আছে আমাদের অ্যাথলিট, শিবপাল সিং তিনি 2 বছর আগে ছুঁড়েছিলেন 86 মিটারের ওপর কিন্তু এবছর 82 মিটার অতিক্রম করতে পারেননি, যদি ওর সেরা ফলের কাছাকাছি উনি ছুঁড়তে পারেন তাহলে আমি ধরছি ফাইনালে ওঠার ওর 20% সম্ভাবনা আছে এবং শেষ 8-এ ওঠার সম্ভাবনা প্রায় 10%। আর সবশেষে ওই মিক্সড রিলের আগে শেষ ব্যক্তিগত যে ইভেন্ট জ্যাভলিন থ্রোয়ে নীরজ চোপড়ার নাম শেষে বলছি, কারণ উনি সবার নজর নীরজ চোপড়ার দিকে, এখনো তো ওর বয়স খুবই কম, 22-23 হয়তো ওর বয়স, তিনি জ্যাভেলিনে অলরেডি 88.07 মিটার ছুঁড়েছেন, সেটা বিশ্বমানের তো বটেই, পৃথিবীর প্রথম 4-5 জন জ্যাভেলিন থ্রোয়ের মধ্যে ওকে এখন গণ্য করা হচ্ছে। উনি যদি সেই দিন অর্থাৎ 4 আগস্ট সকালবেলা যে ওর যেদিন ইভেন্ট হবে উনি যদি তার সেরা ফর্মের কাছাকাছি থাকেন বা সেটাও যদি ছাড়িয়ে যান তাহলে আমি ধরছি 50% সম্ভাবনা আছে উনি ফাইনালে তো উঠবেনই এবং শেষ 8-এ পৌঁছানোর, আমি ধরছি 75% সম্ভাবনা আছে ওর ফাইনালে ওঠার, 50% সম্ভাবনা শেষ 8-এ যাওয়ার, মেডেল পাওয়ার সম্ভাবনা আমার মতে 20% এবং গোল্ড মেডেল পাওয়ার সম্ভাবনা 5%, কারণ সবাই প্রায় ধরেই নিয়েছে টমাস বেটার জার্মানির গোল্ড মেডেল পাবেন, কিন্তু এমন অনেক হয়েছে যে যাকে ধরা হয় যে গোল্ড মেডেল পাবেই অনেক সময় তিনি সেই দিন হয়তো কিছু তার হয় অসুবিধা দেখা যায় পেরে ওঠেন না, কিন্তু যাই হোক আমাদের সমস্ত টিমের সমস্ত সদস্যর জন্যই শুভেচ্ছা রইল, হয়তো এবার একটু বেশি করে নীরজ চোপড়ার জন্যে, কারণ তিনি এত নিজের প্রায় নিজের চেষ্টায় কিন্তু খুব ভালো প্রশিক্ষকের ক্যালভার্ট বলে একজন অস্ট্রেলিয়ান প্রশিক্ষক ছিলেন, এখন তো বিশ্ব রেকর্ড হোল্ডার আগের ওয়ে হস কাছে উনি প্রশিক্ষণ নিচ্ছেন, এদের প্রশিক্ষণ নেওয়াতে আর উনি তার চোট সারিয়ে উঠে উনি যে পর্যায়ে নিজেকে নিয়ে গেছেন আমরা আশা করতেই পারি। শেষ ইভেন্ট 4x400 মিটার মিক্সড রিলে, তাতে ভারতীয় টিম নির্বাচিত হবে, 5 জন যাচ্ছে তাদের মধ্যে 4 জন দৌড়বেন, ধনলক্ষ্মী শেখর, সার্থক ভামরি, রেবতী বিরামানি, শুভ ভেঙ্কটেশন এবং অ্যালেক্স অ্যান্টনি, তারা যদি 3 মিনিট 15 সেকেন্ডের কমে দৌড়য় তারা ফাইনালে উঠতে পারে। ভারতীয় টিম 2019 বিশ্ব চ্যাম্পিয়নশিপে 7ম স্থান পেয়েছিলেন, কুন্তলদা তো বললেন একটু আগে, কিন্তু যদি তারপর অন্যরা কতটা এগিয়েছে আমরা কোথায় আছি ঠিক বোঝা যাচ্ছে না, কারণ কয়েকজন এই 5 জনের মধ্যে প্রথম ভারতকে প্রতিনিধিত্ব করবেন তাদের উপর বাড়তি চাপ থাকবে, তাই আমি ধরছি 40% সম্ভাবনা আছে ওদের ফাইনালে ওঠার আর মেডেল পাওয়ার সম্ভাবনা আমি ধরছি 5%। ধন্যবাদ, নমস্কার। ধন্যবাদ সুরঞ্জন রায়, যিনি এতক্ষণ অনুপুঙ্খ বিশ্লেষণ করে বলে দিলেন আমাদের পদক সম্ভাবনা কতটা আমরা আশা করতে পারি, প্রস্তুতি আমাদের কোন জায়গায়। ধন্যবাদ আরেকবার সুরঞ্জন দাকে।
আমি এবার আহ্বান জানাবো মাননীয় স্বপন রাহা, যিনি আড়াই দশক ধরে রাজ্যে অ্যাথলেটিক কোচেসদের যে প্রশিক্ষণ সংস্থা তার কর্ণধার এবং নেতৃত্ব দিয়ে রয়েছেন, আমি তাকে আজকের এই আলোচনার উপর সারাংশ টেনে তার যদি বাড়তি কোনো তথ্য দেওয়ার থাকে অতি সংক্ষেপে তাকে অনুরোধ করব তিনি যেন আলোকপাত করেন অলিম্পিককে কেন্দ্র করে আজকের আলোচনায়। ধন্যবাদ মাননীয় স্বপন রাহা। শুভ সন্ধ্যা। প্রথমেই এসিএবি সচিব হিসেবে আজকের যারা এই সেমিনারের অতিথি, মাননীয় অতিথি এবং বক্তব্য রেখেছেন তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। এসিএবি সভাপতি কুচি মেহতা, কার্যকরী সভাপতি অধ্যাপক পরিমল দেবনাথ, ওয়েস্ট বাংলা থেকে আসনের কমল মৈত্র মহাশয়, দুঃখিত কমল মৈত্র মহাশয় গতকালই আমার সাথে কথা হয়েছে, ওনার আজকে একটা চোখ অপারেশন ছিল, চোখ অপারেশন হয়েছে, মানে অপারেশন না চোখ দেখানোর ডেট ছিল এবং উনি আজকে কোভিড সেকেন্ড ডোজটা নেওয়ার কথা, হয়তো শারীরিক অসুস্থতার জন্য হয়তো উনি আজকে এই ওয়েবিনারে জয়েন করতে পারেননি। বাংলাদেশের মহাসচিব রকিব সাহেব উনি ঢাকা থেকে এই সিলেট থেকে ঢাকা এসেছেন, উনি বলার আগে আমাকে ফোন করে হোয়াটসঅ্যাপে ফোন করে জানালেন যে আমি অন্য আইডিতে ঢুকবো, আমাকে ইয়ে করেন, আমি সঙ্গে সঙ্গে উজ্জ্বলকে ফোন করে জানিয়েছি। যাই হোক, আমি বাংলাদেশের মহাসচিব এবং বাংলাদেশের যারা পার্টিসিপেন্ট আজকে আমাদের সাথে আছেন তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ওনার সেই মহামূল্যবান বক্তব্য সত্যি সত্যি আমাদের দুটো দেশকে, পারস্পরিক দুটো দেশকে আমাদের উদ্বুদ্ধ করবে, বিশেষ করে আমাদের উদ্বুদ্ধ করবে। এরপরে আজকে আমাদের যারা বক্তা অলিম্পিয়ান সরস্বতী সাহা, প্রখ্যাত ক্রীড়া সাংবাদিক চিত্ত বিশ্বাস, চিরঞ্জীব দা, ছোটবেলা থেকে চিত্ত দার স্পোর্টস ডায়েরি অনেক বই পড়েছি, পরবর্তীকালে আমাদের যে তার ব্যাটন উনি বললেন ব্যাটন দিয়েছে রূপক সাহার হাতে, সেই আমার বন্ধু রূপক সাহা, যিনি 1988 এবং 92 সালে আমরা ফেসবুকে তার লেখা পড়ছি, আমরা সবাই কমেন্টসও করছি, অনেক অজানা তথ্য জানতে পারছি। এরপরে আমাদের বক্তব্য রেখেছেন আমাদের বাংলার একমাত্র অ্যাথলেটিক্সের দ্রোণাচার্য ডক্টর কুন্তলায়, তার মহামূল্যবান বক্তব্য, এবং পরিশেষে আমাদের স্ট্যাটিস্টিশিয়ান সুরঞ্জন রায়, এদেরকে আন্তরিক ধন্যবাদ। এবং আজকে যারা আমাদের শুনছেন এই ওয়েবিনারে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর অবশ্যই আমাদের তো সোমেন জানা এবং আমাদের যারা এই কারিগরি বিভাগে উজ্জ্বল দাস চৌধুরী এবং আমাদের যে এই তথ্য দিয়ে করেছেন সেই সন্দীপ পর, এদেরকেও আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। যাই হোক, যেহেতু সময় অল্প, আমার কথা ছিল যেহেতু আমি সত্যি ভাগ্যবান যে এই অলিম্পিক, যে অলিম্পিয়ার প্রান্তর দক্ষিণ গ্রিসের লিসা শহরে শহরতলিতে যে অলিম্পিয়ার প্রান্তর সেটা আমি চাক্ষুষ দেখতে পেয়েছিলাম, সেটা আমি পরে বলবো। কিন্তু আজকের যে অনুষ্ঠান, যে জন্য আজকে আমাদের আমাদের এই 16 জুলাই আমরা কেন পালন করছি, সেই পদকপ্রাপ্তি নরমান পিচার, যদিও তিনি অ্যাংলো ইন্ডিয়ান কিন্তু আমরা ভারতীয় বলেই তাকে আমরা মেনে নেব, এবং সেই নরমান পিচারের কথা সুরঞ্জনা বললেন, দুটো পদক পেয়েছিলেন 16 জুলাই প্রথম পদক, তার আগের দিন 15 জুলাই উনি 100 মিটার হার্সে নেমেছিলেন, কিন্তু 100 মিটার হার্সে পাঁচজন ফাইনালে উঠেছিলেন, পাঁচটাই লেন ছিল, সেই পাঁচটা লেনে আপনার উনি পঞ্চম হয়েছিলেন, যার জন্য সেদিন আর পদক হয়নি। পরের দিন 16 জুলাই ওনার প্রথম পদক আসে 200 মিটার হার্স, 1904 সালে এই এই ইভেন্টটি ডিসকন্টিনিউ হয়ে যায়, তারপরে আর 200 মিটার হার্স হয়নি। যাই হোক, এরপরে 22 জুলাই সুরেন্দ্রনাথ বললেন 200 মিটার রূপপদক, এটা সবাই আমরা জানি, ইতিহাস পড়ে মানে আমাদের ইতিহাস ঘাটাঘাটি করে সবই জানা যায় এবং অলিম্পিকে কতজন পার্টিসিপেট করেছে তার সমস্ত তথ্য আছে, কিন্তু যেহেতু সময় অল্প সেগুলো আর আমি তুলে ধরছি না। কিন্তু আমাদের গর্ব সুরেন্দ্রনাথ অমিত করে গেছেন হয়তো, প্রথম বাঙালি 1920 সালে অ্যান্টওয়ার্পে পূর্ণচন্দ্র ব্যানার্জি তিনি 100 মিটার দৌড়িয়েছিলেন, তখন কিন্তু ওই সায়ার দরবজি টাটা ওনার বেসরকারিভাবে, তখন কিন্তু আইওএ প্রতিষ্ঠিত হয়নি, বেসরকারিভাবে উনি টিম পাঠিয়েছিলেন, যোগাযোগ করে টিম পাঠিয়েছিলেন, চারজন অ্যাথলিট ভারত থেকে গিয়েছিল, নামগুলো এখন আর বলছিলেন তার সময় অল্প, তিনজন পার্টিসিপেট করেছিল, একজন করতে পারেননি। আরও গর্বের কথা, এই পূর্ণচন্দ্র ব্যানার্জি পতাকাবাহক ফ্ল্যাগ বেয়ারার ছিলেন ভারতীয় দলের,
অ্যাথলেটিক্সের এ পর্যন্ত পাঁচজন পতাকা বাহক হয়েছে, তার মধ্যে বাংলার থেকে দুজন, এই পূর্ণচন্দ্র ব্যানার্জি, আর একজন আমরা জানি না, পরবর্তীকালে ইতিহাস ঘেটে তথ্য ঘেটে আমরা দেখেছি 1924 সালে যখন আয়োগ প্রতিষ্ঠিত হয় সরকারিভাবে যখন দল পাঠাচ্ছে 1924 এবং 1928 সালে আমাদের জেমস হল একজন ছেলে এই কলকাতার থেকে বাংলার প্রতিনিধিত্ব করেছেন, তিনি পতাকা বাহক ছিলেন 1928 সালে আমস্টারডাম অলিম্পিকে, যেখানে আমাদের ভারতীয় অন্যতম শ্রেষ্ঠ ক্রীড়াবিদ ধ্যানচাঁদ নেতৃত্বে স্বর্ণপদক পেয়েছিল, প্রথম হকিতে আমাদের স্বর্ণপদক আসে। এরপরে আমরা 1964 সালে গুরুবচন সিং রন্ধাওয়া ভারতীয় দলের পতাকা বাহক ছিল, 1992 সালে সাইনি উইলসন আব্রাহাম ছিল, পরবর্তীকালে উনি বিয়ের সূত্রে বৈবাহিক সূত্রে উইলসন হয়, পতাকা বাহক ছিলেন, আর 2004 সালে অঞ্জু ববি জর্জ। অতএব আমরা গর্ববোধ করতে পারি প্রথম বাঙালি পূর্ণচন্দ্র ব্যানার্জি ভারতীয় দলের অলিম্পিকের পতাকা বহন করেছেন। যাই হোক, পূর্ণচন্দ্র ব্যানার্জি উনি অংশ নিয়েছিলেন 100 মিটারে সপ্তম হয়েছিলেন হিটে এবং 400 মিটারে ফোর্থ হয়েছিলেন, 53.1 সেকেন্ড টাইম করেছিলেন। এই হচ্ছে পূর্ণচন্দ্র ব্যানার্জির ইয়ে। আর জেমস হল 100, 200, 400 এবং রিলেতে অংশ নিয়েছিলেন, উনি হিটেই ব্যর্থতা ইয়ে করেন। এরপরে আসি আমাদের নীলিমা ঘোষ 52 অলিম্পিকে, এখানেও কিন্তু আমাদের গর্বের বিষয়, ওই অলিম্পিকে ভারত থেকে দুজন আমাদের মহিলা গিয়েছিল, নীলিমা ঘোষ আর মেলোডি সুজা। নীলিমা ঘোষ 100 মিটারে পার্টিসিপেট করছে, মেলোডি সুজাও, কিন্তু ভাগ্যক্রমে নীলিমা ঘোষের হিট প্রথম হিটে ছিল এবং উনি লাস্ট সপ্তম হয়েছিলেন, কিন্তু উনি প্রথম বাঙালি অন্তত অলিম্পিকের মাঠে মহিলা হিসেবে, ভারতীয় মহিলা হিসেবে পার্টিসিপেট করেছিলেন, যদিও মেলোডি সুজার 7th হিটে ছিল। এছাড়া উনি টাইম নীলিমা ঘোষ 100 মিটার টাইম করেছিল 13.6, আর 80 মিটার হার্সে 12.9 টাইম করেছিল, উনিও হিটে ব্যর্থ হন। এই হচ্ছে আমাদের অলিম্পিক হিস্ট্রি। 1964 এই টোকিওতে দুর্ভাগ্য বিষয়, মানে আমাদের বাঙালির দুর্ভাগ্য, আমাদের প্রয়াত প্রণব ব্যানার্জির শেষ মুহূর্তে বাতিল, মানে বাদ পড়ে যায়, উনি যেতে পারেননি, এবং 1980 সালে রীতা সেন একটা চান্স ছিল বাংলার মানে অন্যতম শ্রেষ্ঠ মহিলা অ্যাথলিট, রীতা সেনও বাদ পড়ে যান। যাই হোক, এইটা হচ্ছে আমাদের সংক্ষিপ্ত আমি জানিয়ে দিলাম। সবচেয়ে বড় কথা, এই নরমান পিচার্ড কেন আমরা স্মরণ করি, নরমান পিচার্ডকে স্মরণ করি একটিমাত্র কারণে, ওনার ব্যক্তিগত প্রচেষ্টায় তিনি যেভাবে অলিম্পিক গেছেন, অলিম্পিকে পদক পেয়েছেন, আগামী প্রজন্ম সেইটাকে উদ্বুদ্ধ হয় এবং আমরা প্রশিক্ষকরা তাদের যাতে উদ্বুদ্ধ করতে পারি, আমরা 2000 সাল থেকে আমরা এটাকে পালন করে আসছি। আমার ক্রীড়া সাংবাদিক বন্ধু নির্মল সাহা 16 জুলাই, তখন তিনি ছিলেন আজকাল পত্রিকা, উনি ওই সংবাদটি পরিবেশন করেছিলেন, ওই পরিবেশনের সাথে সাথেই আমরা ময়দানে গোষ্ঠপাল মূর্তির পাদদেশে আমরা পালন করেছিলাম, তারপরে থেকে আমরা পরপর পালন করে আসছি, আমরা পালন করে আসছি। এবং আমরা গত বছরও আমরা মহামারীর জন্য আমরা পালন করতে পারিনি, কিন্তু আমরা নিজ নিজ জায়গা ঠিক করেছিলাম, কিন্তু এবার আমাদের এসিএমি প্রাক্তন সহসভাপতি এবং এসিএমির অন্যতম শুভাকাঙ্ক্ষী ডক্টর অসীম বোস আমাকে অনুরোধ করলেন, স্বপনদা 23শে জুন অলিম্পিক ডে সব জায়গায় পালিত হচ্ছে, আমরা কিছু করি। তখন হঠাৎ আমি বললাম যে দেখো ঠিক আছে কিছু করব, আমরা 16 জুলাই প্রতি বছর পালন করি, ওই দিন ওই 16 জুলাই আমরা এই নরমান পিচার্ডকে স্মরণের সাথে, পদকপ্রাপ্তি স্মরণের সাথে, যে দিনটাকে স্মরণ করার সাথে সাথে আমরা অলিম্পিকের উপর বিভিন্ন বক্তাদের নিয়ে আমরা আলোচনা করব। তা আজকে আমাদের যে আলোচনা হয়েছে, যারা শুনছেন নিশ্চয়ই তারা অনেক উপকৃত হচ্ছেন, তারা অনেক কিছু জানছেন। যাই হোক, আমার কথা ছিল যে অলিম্পিকে অলিম্পিয়ার থেকে প্যানেনথিনিয়া স্টেডিয়াম আসার কথা, কিন্তু সেটা যেহেতু সময় অল্প সেক্রেটারি হিসাবে সেটা আমি বলতে চাই না, তবু দুই একটা কথা বলি। আরও দ্রুত দৌড়তে হবে, আরও উঁচুতে উঠতে হবে, আরও দূরত্বে নিক্ষেপ করতে হবে, এই ছিল অলিম্পিকের মূল কথা। প্যারন বিয়ার ডিকোবার ট্রিন 1894 সালে 23শে জুন ফ্রান্সের সরকেন গ্র্যান্ড হোটেলে
অলিম্পিক কংগ্রেসে প্রথম অলিম্পিক কংগ্রেসে সিদ্ধান্ত নিয়েছিল যে অলিম্পিক হবে, আধুনিক অলিম্পিক হবে। আপনারা সকলেই ইতিহাস জানেন, প্রাচীন অলিম্পিকের ইতিহাস বলতে গেলে পাতার পর পাতা চলে যাবে, সময় নেই। সে 776 খ্রিস্ট পূর্বে বিসিতে এটা শুরু হয়েছিল অলিম্পিকের যে সেই অলিম্পিয়ার প্রান্তরে, সেখানে আমি দেখে এসেছি তার ভগ্নাবশেষ, যেখানে সেই হীরা পবিত্র হীরা মন্দির জিউসকে সাক্ষী রেখে হীরা মন্দির থেকে যে 1936 সালে বার্লিন অলিম্পিক থেকে যে পুতাগ্নি মশাল জ্বলে, সেটা এখনো এখন সেই মশাল প্রজ্বলন সেই অতশিকা সূর্যের রশ্মি থেকে অতশিকার যে সাহায্যে ওটা হয়ে আসছে। যাই হোক, এই 1896 সালে তুরস্ক শাসনের 75 বছর পূর্তি উপলক্ষে 6 এপ্রিল প্রথম আধুনিক অলিম্পিক শুরু হয়েছিল। গ্রিসের রাজা জর্জ সম্রাজ্ঞী সহ তিনি আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করেছিলেন। কথা উঠছে তখনও কিন্তু এই অলিম্পিক করার আর্থিক সংগতি গ্রিসের ছিল না। এক গ্রিক ব্যবসায়ী তিনি এগিয়ে এসেছিলেন যে প্যানিনথিনিয়ান স্টেডিয়াম, যে মার্বেল স্টেডিয়াম, তার 50 মিটার দূরে আমি যখন গিয়েছিলাম 1981 সালে, আমি 50 মিটার দূরে দূরত্বে ছিলাম, আমি ওই প্যানিনথিনিয়ান স্টেডিয়াম দেখেছি। ওই স্টেডিয়ামে ঢুকে আমি সেই মনে পড়ে যায় প্রথম মদান অলিম্পিকের প্রথম স্বর্ণপদক বিজয়ী আমাদের ট্রিপল জাম্পার আমাদের জেমস কনলি 13.71 উনি প্রথম স্বর্ণপদক অর্জন করেছিলেন, আর প্রথম 100 মিটার জিতেছিলেন টমাস বার 12.0 সেকেন্ডে। ম্যারাথন তখন কিন্তু 42 কিলোমিটার 42.195 কিলোমিটার না, তখন ওই ম্যারাথনে ছিল 40 কিলোমিটার। গ্রিস জিতেছিল স্পিডিয়ান লুইস, সময় নিয়েছিল 2 ঘন্টা 58 মিনিট 50 সেকেন্ড। ওই অলিম্পিকে প্রথম অলিম্পিকে অ্যাথলেটিক্সে 12টি ইভেন্ট হয়েছিল, 5টি ট্র্যাক ইভেন্ট, 100-200 মিটার হয়নি, যেটা নর্মান পিচার 200 মিটার দৌড়েছেন, সেটা কিন্তু ওই 1900 সালে শুরু হয়েছিল, তারপর থেকে কন্টিনিউস করেছে। আর 1904-এ 200 মিটার হার্স হওয়ার পরে 1904 থেকে ডিসকন্টিনিউ হয়ে যায়। 1896 সালে 100, 400, 800, 1500 চারটি ইভেন্ট আর হার্ডলস হয়েছিল, যেটা নর্মান পিচার 5ম স্থান অধিকার করেছিল, আর এই ছিল ম্যারাথন, এটা ছিল ট্র্যাক অ্যান্ড রোডের ইভেন্ট। লং মানে জাম্পের 4টি ইভেন্টই হয়েছিল, আর থ্রো হয়েছিল 2টি, ডিসকাস আর জ্যাভলিন, এই 12টি ইভেন্ট হয়েছিল, কোনো রিলে ইভেন্ট হয়নি। এই হচ্ছে ওই অলিম্পিকের 1896 সালের প্যানিনথিনিয়ান স্টেডিয়াম। এইবার আসি অলিম্পিয়ার কথা, অলিম্পিয়ার সবন্দা সংক্ষেপ করতে হবে, 10 মিনিট সময় সংক্ষেপই করে দিচ্ছি, কমপ্লিট করতে হবে, কমপ্লিট করতে হবে, 2 মিনিটের মধ্যে সংক্ষেপ করে দিচ্ছি। অলিম্পিয়ার প্রান্তর 25 মে থেকে 29 মে 5 দিন ছিলাম, 5 দিনই ওই অলিম্পিয়া ঢুকে আমার জীবনের শ্রেষ্ঠ সময়, মানে স্মরণীয় ঘটনা, ওইখানে দেখেছি বাচ্চা বুড়ো সে স্টার্টিং পয়েন্ট থেকে ওটাকে লম্বাটেটা বাচ্চা বুড়ো সবাই দৌড়ে যাচ্ছে, অতএব ওই কথা আজও আমার স্মৃতিতে উজ্জ্বল। এথেন্স থেকে অলিম্পিয়ার দূরত্ব 323 কিলোমিটার, পর্বতমালায় বেষ্টিত, অলিভ পাতায় সজ্জিত এই অলিম্পিয়া প্রান্তর। যদি কেউ ভবিষ্যতে, আমরা আশা করব কেউ না কেউ ওই জায়গা ঘুরবেন, তবে তার জীবন সার্থক হবে। যাই হোক, আজ আর কিছু বলবো না, বলার অনেক কথা ছিল, কিন্তু আমাদের আজকে আমাদের মিসেস মেহতা, আমি উজ্জ্বলকে একবার বলবো যদি সম্ভব হয় মিসেস মেহতার আমাদের ইনোগ্রেশন স্পিচটা যদি একবার উনি শোনাতে পারেন তাহলে ভালো হয়। এরপরে আমি আমার সকলকে অ্যাথলেটিক কোচেস অফ বেঙ্গলের পক্ষ থেকে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাবে আমাদের এসিএবি যুগ্ম সম্পাদক সৌমেন জানা, এবং আমি সবাইকে আবার আমার অশেষ কৃতজ্ঞতা জানিয়ে, বিশেষ করে আজকে যারা বক্তব্য বলে গেছেন তাদের কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ স্বপনদা। স্বপনদার ঝুলি থেকে তথ্যের শেষ নেই, জানতে চাইলে তিনি ঘন্টা তিনেক একাই নিতে পারেন। অলিম্পিক পুরো গুলে খেয়েছেন, শুধু অলিম্পিক নয়, জাতীয় স্পোর্টস বা যে কোনো ধরনের পরিসংখ্যান তার ঠোঁটস্থ রয়েছে তার কাছে।
তাই তাকে বেশি ঘাটালাম না, কারণ তিনি রাত কাভার করে দেবেন, এত তথ্য তার কাছে রয়েছে। যাই উজ্জ্বল, তুমি কি আমাদের মাননীয় রচি মেহতার ইনগ্রেশন স্পিচটা তুমি দিতে পারছো, শোনাবে? আমি সজলবাবুকে একটু রিকোয়েস্ট করবো, সজলবাবু ওটা কি ঠিক হলে একটু চালানো যাবে? দু মিনিটের মধ্যে বলুন, তারপরে আমি ধন্যবাদ দেবো, এরপরে শেষ করব। সম্ভব হবে উজ্জ্বল? না, মিটিং শেষ হয়ে গেছে, আমাদের আর 5 মিনিটের কাজ আছে, ধন্যবাদ দেওয়ার ব্যাপার আছে, সভা শেষ করার ব্যাপার আছে, তার আগে করতে হবে এটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যান্ত্রিক কারণে বা যে কোনো কারণে আমরা আমাদের সভাপতির উদ্বোধনী বক্তব্য শুনতে পারলাম না, তবে তিনি যেটা বলতে চেয়েছিলেন আমরা যেটুকু আমি উদ্ধার করতে পেরেছি সেখান থেকে যেটুকু শুনেছি, গ্রিসে যে বিবদমান রাষ্ট্রগুলো টুকরো টুকরো ছোট ছোট রাষ্ট্রগুলো ছিল, সেখানে যেমন ধর্মীয় একটা ভাবনা তাদের মধ্যে জাগিয়ে দিয়ে যে খেলাধুলার মাধ্যমে তোমাদের এই শক্তি তেজ এটাকে প্রকাশ করো এবং দেবতার নামে সেগুলো উৎসর্গ করো, সেখান থেকে আধুনিক অলিম্পিক থেকে যুদ্ধ বিগ্রহের মধ্য দিয়ে অনেকবার অলিম্পিক থেমেছে, আবার শুরু হয়েছে, সেই বিদ্বেষ কিন্তু আমাদের মধ্যে থেকে গেছে, শান্তির বার্তা সব জায়গায় দিনে দিনে ছড়িয়ে দিয়েছেন মহামনীষীরা, আমাদের ব্যারন পিয়ার ডি কুবার্টিন তিনি যে অলিম্পিক মহামন্ত্র সবার মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন, সেই মন্ত্র থেকে আমরা সরে এসেছি, চেষ্টা চালিয়ে যেতে হবে প্রত্যেককে শান্তির বাণী ছড়িয়ে দেওয়ার জন্য, সৌভ্রাতৃত্ব বজায় রাখার জন্য। আজকে যারা অতিথিবৃন্দ ছিলেন তথা বক্তাগণ, যারা দিনটিকে সমৃদ্ধ করলেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। আমি দুঃখের সাথে জানাচ্ছি আমাদের যে সমস্ত শ্রোতা আজকে অংশগ্রহণ করেছেন তারা নিজেরা সচেতন নন, তারা শুয়ে আছেন, তারা কেন অন করছেন ভিডিও? আমরা নির্দেশাবলী দিয়ে দিয়েছিলাম তো, অডিও আর ভিডিও ক্যামেরা টাচ করবেন না, এটা শোনার অনুষ্ঠান, আপনার ইচ্ছে মতো এখানে এই সমাবেশে যদি আসেন, এটা তো দৃষ্টিনন্দন থেকে না না। যাই হোক, আমি সন্দীপ কর, অফিস সেক্রেটারি যিনি সবাইকে এই বিষয়টি অবহিত করেছেন বা রেজিস্ট্রেশন সামলেছেন, তাকে ধন্যবাদ দেব। ধন্যবাদ দেব উজ্জ্বল দাস চৌধুরীকে, এসিএবির আজীবন সদস্য, যিনি পুরো কারিগরি দিকটি সামলে দিয়েছেন, সবাইকে একসুতো বেঁধেছেন, আর কারিগরি সহায়ক আফটার ফাইনাল হুইসেল তার সজল তাঁতি মহাশয়কে, তাকেও ধন্যবাদ দেব। আর এই ওয়েবিনারে যারা অংশগ্রহণ করলেন বক্তা হিসেবে, শ্রোতা হিসেবে, প্রত্যেকে
আমি ধন্যবাদ দিয়ে বলি যে টোকিও অলিম্পিক চলুক, আমরা যেন করোনা বিধিনিষেধ সবাই মেনে চলি, এই আতঙ্কগ্রস্ত পরিবেশ থেকে যেন মুক্ত হই, অলিম্পিক ভাবনায় ভাবিত হই, পরস্পর সমৃদ্ধ হই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে। আমাদের অলিম্পিক টিম যারা গেছে টোকিও তারা সফল হোক এই কামনা রেখে আজকের দিনের এই ওয়েবিনার আমি আজকে শেষ করলাম। ধন্যবাদ প্রত্যেককে, ধন্যবাদ। থ্যাংক ইউ স্যার। হ্যালো দেখি উজ্জ্বল দা একটু খাইতো, এই তো উজ্জ্বল দেখছি, ভালো ভালো ভালো, এই তো চুল কেটে যেখানে গো অনেকবার ডাকা হলো দেখলাম, শুনবেন পদ্মনাভ মন্ডল। হ্যাঁ পদ্মনাভ মন্ডল বলছি।